So thank you. Thank you, everyone. Welcome to my 10th class, probably, on Clear Light of the Day. I'm Arindam Ghosh, an assistant professor in the Department of English, Krishna Chandra College, Hetongpur, Birbhum. I do welcome you all to my class. In the previous class, we have actually discussed about the basic background and the thematic strains of Clear Light of the Day. And we are right now basically in the third section of the Clear Light of the Day. As you can see on the screen that we have actually finished off 135 pages and we are on 136. We will start around 135, 136. But before that, I must inform you something. That Clear Light of the Day, as I have already informed you, it's a text published in 1980, written by the three-time Booker Prize finalist Anita Desai. It is a novel divided in four sections. In the first section is about the 1980s, 1980 dashoke setting. Je setting amra dekhlam je, it tries to build the tensions inside the family. Family er moddhe je tension, seta first section e barbar dekhabar chesta kora hoyeche. Beam ebong tarar moddhe tension, and why Beam and history professor will not go to the marriage ceremony of Moina, his own brother's daughter. Keno jabe na, tar background ta khanekta bola holo section 1 e. Section 1 is situated and located in 1980. Section 2 te amra dekhte pelam je ei tara baba Beam ebong Raja ate je boro hoye utha. A story of their adolescence, of their own years of growth. Shei boro hoye otar kahini amra section 2 te dekhte pelam. Section 2 is located around 1947, the era of the communal tension, the era of the communal riot. Haider Ali dar chhere chole jacche tader bari ebong sara Dilli jure bibhinno bhabe communal tension ebong rioting hocche, tar description. Ebong about it ends with the murder of the Mahatma Gandhi. And it also describes to some extent Dr. Biswas's feeling for Beam, but Beam actually completely rejects it. Irpore section 3. Section 3 is located around 1935-38, 1940s are age located, jakun era aro choto. Eder boro hawa, ebang Beam ebang tarar je relationship er origin point, tadi je tension hawar origin point, dutto ghatona through diye, dutto ba tinte ghatona. একটা হচ্ছে Beam তারাকে নিয়ে নানাভাবে হাসি ঠাট্টা করতো বিকজ অফ আর ফেমিনাইন নেচার, বিকজ তারা ওয়াজ Beam ওয়াজ মাচ মোর ম্যাসকুলাইন ইন নেচার, সেজন্য এই যে তারাকে নিয়ে বিভিন্ন সময়ই Beam হাসি ঠাট্টা করতো, তার ডেসক্রিপশন আমরা বিভিন্ন জায়গাতে পাচ্ছি। দু নম্বর হচ্ছে আমরা দেখতে পেয়েছি যে কিভাবে এই গ্রোথটাকে ডেসক্রাইব করবার সময়ে তারা দেখিয়েছে দুটো স্পেসিফিক ডেসক্রিপশন। একটা হচ্ছে দ্য এপিসোড অফ দ্য বি এপিসোড, আমরা পরে পাবো, যখন একগাদা মৌমাছি আক্রমণ করবে বিমলাকে, সরি একগাদা মৌমাছি আক্রমণ করবে তারাকে, তখন বিমলা সেখান থেকে ছেড়ে চলে যাবে। আর একটা হচ্ছে অ্যাবাউট দ্য ড্রেসিং আপ, ক্রস ড্রেসিং সিনারিও। ক্রস ড্রেসিং মানে যখন একজন নারী একজন পুরুষের পোশাক পরে নিজেকে এম্পাওয়ার বলে মনে করে, বা পুরুষ যদি নারীর পোশাক পরে, এই পুরোটা কি বলা হয় ট্রান্সভেস্টাইট, ট্রান্সভেস্টিজম, বা আমরা বলতে পারি ক্রস ড্রেসিং। এই ক্রস ড্রেসিং সিনারিওতে কিভাবে তারা রিয়্যাক্ট করবে এবং বিষয়টাকে পছন্দ করবে না, সেই বিষয়টা আমরা দেখার চেষ্টা করব এই সেকশন থ্রিতে। এবং সেকশন ফোরে আমরা দেখতে পাবো যে আবার প্রেজেন্ট লোকেশনে সিচুয়েটেড হবে, এবং অন দ্যাট সিচুয়েশন ইট অ্যাকচুয়ালি উইল এন্ড, ইভেঞ্চুয়ালি উইল এন্ড উইথ দ্য ফরগিভিং অফ দ্য বিমলা। বিমলা ফরগিভ করবে রাজাকে, and the family values will prevail. The family will not unite, family কিন্তু ইউনাইট করবে না in the direct sense of the term, কিন্তু Beam একটা চিঠি দিকে তারাকে জানাবে যে সবাই দিল্লিতে এসে তার বাড়িতে একসঙ্গে থাকতে পারে। ফলে there is the novel will end with some note of hope and regeneration of the broken and jeopardized relationship. So we are on page number 135. We will try to finish off up to page number 165 today.
and we'll try to end this novel on Saturday. কারণ কালকে তো ছুটি, আমরা চেষ্টা করব ঈদ, আমরা চেষ্টা করব যে শনিবার দিনকেই নভেলটা শেষ করে ফেলার, তাহলে আমরা এগিয়ে যাচ্ছি। সো আমরা এখানে দেখতে পাচ্ছি যে যখন পুরুষদের পোশাক পরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে তারাকে ডিম পড়াচ্ছে, তখন তারা ইজ রেজিস্টিং, ও বিং নো স্কুইড, তারা স্কুইজিং ইন টু আ কর্নার বাই দ্য ডেস্ক ইন অ্যালার্ট অ্যাট দ্য ভেরি সাজেশন, নো নো বিম, কাম অন তারা, নো ওয়ান উইল সি, এভরি ওয়ানস অ্যাসলিপ। আমি বারবারই বলছি কস্টিউম ইজ আ ওয়ে অফ এম্পাওয়ারমেন্ট, কস্টিউম অর অ্যাপারেল হ্যাজ বিন ইউজ ট্র্যাডিশনালি অ্যান্ড কনভেনশনালি বাই মেনি অথার্স অ্যাজ অ্যান ওয়ে অফ এম্পাওয়ারমেন্ট, এক্সাম্পল শেক্সপিয়ার্স ম্যাকবেথ। একটা বিখ্যাত বই আছে ক্যারোলিয়ান স্পার্জিয়ানের লেখা শেক্সপিয়ার্স ইমেজারি অ্যান্ড হোয়াট ইট ডাজ টেলস আস, সেখানে তুমি ম্যাকবেথের, তোমরা ম্যাকবেথ পড়ছো তোমরা জানো, বেশিরভাগ জায়গাতে ম্যাকবেথ দেখবে বলছে যে দিস পার্টিকুলার অ্যাপারেল অফ দ্য কিং after killing Duncan, of course in act 2 scene 2, this apparel of the king is not fitting me, amake fit korche na, ei je poshak, ei je rajar mukut, ami amar mathate kantar mukut hoye darachhe. Shakespeare uses specifically this kind of costume imagery, ebong jodi tumra na jano tomader ami janiye dei, Elizabethan times e there were specific costume, specific apparel for specific position. For example, you are an earl, you will wear a particular way of costume. If you are a duke, you will wear a particular way of costume. তুমি কিন্তু তখন রাজার যে কস্টিউমে যে পিছন দিকে একটা বিরাট বড় পোশাক মাটির মধ্যে লুটোতে লুটোতে যায় সেটা তুমি পড়তে পারবে না, যদি পড়ো তার জন্য কিন্তু পানিশমেন্ট রয়েছে। এলিজাবেথান টাইমসে অন্য কোনো সোশ্যাল পজিশনের কোনো মানুষের পোশাক অন্য কোনো মানুষ পড়তে পারবে না। একজন কমন ম্যান, একজন লর্ড বা ল্যান্ড লেডির জন্য যে অ্যাসাইন্ড পোশাক, যে অ্যাসাইন্ড কস্টিউম, সেটা কিন্তু পড়তে পারবে না। এবং তোমরা জানো কিনা জানি না, সেই জন্য এলিজাবেথান টাইমসের যে থিয়েটার কোম্পানিগুলো থাকতো, ফর এক্সাম্পল গ্লোব থিয়েটার কোম্পানি, ব্ল্যাকফায়ার্স থিয়েটার কোম্পানি, শেক্সপিয়ার গ্লোবে গ্লোব থিয়েটারে অভিনয় করেছে, স্টেজ করেছে তার নাটক, এবং সেই থিয়েটার কোম্পানির সঙ্গে সে তিনি অ্যাসোসিয়েটেড ছিলেন, তাদের আলাদা করে পারমিশন নিতে হতো ফ্রম দ্য মিউনিসিপ্যাল অথরিটি অফ দ্য লন্ডন ইন অর্ডার টু ইউজ দোজ কস্টিউমস। ধরা যাক ম্যাকবেথের চরিত্রে যে অভিনয় করবে সে তো একজন কমন ম্যান, হি ইজ নট আ কিং, বাট হি ইজ ইউজিং আ কিংস কস্টিউম, সো হি হ্যাভ টু টেক প্রপার পারমিশন ফ্রম দ্য মিউনিসিপ্যাল অথরিটি অফ দ্য লন্ডন। দিস ওয়াজ দ্য সিচুয়েশন ওয়েন শেক্সপিয়ার ওয়াজ স্টেজিং হিজ থিয়েটার্স, setting his great tragedies, 1604, 1605, 1606, 1603, 1604, 1605, এই সময় শেক্সপিয়ার তার গ্রেট ট্র্যাজেডিগুলোকে মঞ্চস্থ করছে, এবং সেই সময় কিন্তু পারমিশন ছাড়া কেউ কস্টিউম পড়তে পেত না, ফলে কস্টিউমকে কিন্তু চিরকাল বারবার অ্যাজ আ ওয়ে অফ এম্পাওয়ারমেন্ট হিসেবে দেখা হয়, একটা ক্ষমতায়নের প্রক্রিয়া। ফলে এখানে এই এই নভেলের কনটেক্সটে আমরা দেখতে পাচ্ছি বিম, Beam is actually trying to use that process as empowerment. তোমরা যখন পরবর্তীকালে সিক্স সেমিস্টারে গিয়ে ফেমিনিজম পড়বে, ফেমিনিজমের থার্ড ওয়েভ, ফোর্থ ওয়েভ, তোমরা এক ধরনের স্পেসিফিক মুভমেন্ট দেখতে পাবে, দ্যাট ইজ নোন অ্যাজ LGBTQ, LGBTQ, LGBTQ মিনস লেসবিয়ান, গে, বাইসেক্সুয়াল অ্যান্ড ট্রান্সভেস্টাইট, সেই ধরনের সেক্সুয়াল ওরিয়েন্টেশন যেটা আমাদের সোসাইটিতে অ্যাকসেপ্টেড হয় না, যাদেরকে আমরা অ্যাকসেপ্ট করিনি, যাদেরকে আমরা মার্জিনালাইজ, এক্সক্লুড করে রাখি, দিস ইজ দ্য সিম্বল অফ দ্য রেইনবো ফ্ল্যাগ অফ দ্য এলজিবিটি। এবার দিস টি ইজ ট্রান্স, ইজ অ্যাকচুয়ালি স্ট্যান্ডস ফর দ্য ট্রান্স উইমেন অর ট্রান্সভেস্টাইট। সো হোয়াট ইজ ট্রান্সভেস্টিসিজম, TRANS, ট্রান্সভেস্টাইট, ট্রান্সভেস্টাইট মানে কি, যিনি অন্যের পোশাক পোশাকের দিকে অ্যাট্রাকশন ফিল করে, আ পারসন হু ওয়েয়ার্স ক্লোথস ডিজাইন ফর দ্য অপোজিট সেক্স, আ ক্রস ড্রেসার, আ ক্রস ড্রেসার। তো আমাদের সোসাইটিতে চিরকালই ক্রস ড্রেসারদের মার্জিনালাইজ করে রাখা হয়েছে, কিন্তু আমাদের এই বর্তমান পৃথিবীতে এই নিয়ে বিভিন্ন ধরনের মুভমেন্ট চলেছে যে কেন মানুষের পোশাক পরার, নিজস্ব চয়েসে পোশাক পরার অধিকার থাকবে না, বিকজ যে মানুষ
নিজের আইডেন্টিটিকে যেভাবে আইডেন্টিফাই করে সেটাই তার আইডেন্টিটি হওয়া উচিত। ফলে এই যে বিনের অ্যাট্রাকশন টুয়ার্ডস দ্য মেল ড্রেসিং অ্যাকচুয়ালি সিম্বলাইজেস হার অ্যাট্রাকশন নট ওনলি ফর দ্য মেল কস্টিউম বাট ফর দ্য মেল পাওয়ার। একজন নারী 1947-এর 1950-এর দশকে বড় হয়ে ওঠা একজন নারী হু ইজ এ প্রফেসর অফ হিস্ট্রি, যিনি চাইছেন সমতায়নের মধ্যে দিয়ে নারী এবং পুরুষের মধ্যে যে এক ধরনের একটা ক্লিয়ার লাইন অফ ডিমার্কেশন সেটাকে ভেঙে ফেলার চেষ্টা করছেন। দ্যাট ইজ দ্য বিমস মেইন অবজেক্টিভ। ফলে পোশাকের এপিসোডটাকে কিন্তু এইভাবে দেখতে হবে। করতে পারে 5 নম্বরের প্রশ্নে দ্য এপিসোড অফ ক্রস ড্রেসিং অ্যাজ ডিসক্রাইবড ইন দ্য থার্ড সেকশন অফ দ্য টেক্সট। সো যখন বারবার তারা বলছে যে তারাকে বিম বলছে কাম তারা নো ওয়ান উইল সি এভরি ওয়ানস অ্যাসলিপ, প্রত্যেকে ঘুমোচ্ছে, দ্য গার্ডেনার মাই বি আউটসাইড, তারা ইজ এক্সকিউজিং বাই সেইং দ্যাট দ্য গার্ডেনার ক্যান সি ওয়ান তারা অ্যাজ বিম কশিয়াসলি ওপেন দ্য ডোর টু দ্য বারান্দা অ্যান্ড পিপড আউট। বিম বলল যে গার্ডেনার বাইরে থাকতে পারে, সাবধানে বাড়ির মধ্যে ঢুকে পড়। পিপড আউট মানে বাইরের দিকে দেখা, মানে গলা বাড়িয়ে দেখা। হি ইজ হাফ ব্লাইন্ড, হি উইল থিঙ্ক উই আর রাজাস ফ্রেন্ডস, তার প্রায় চোখ অর্ধেক অন্ধ এবং এর ফলে সে ভাববে যে আমরা রাজার বন্ধু। টসিং হার মেন হেয়ার টু শো হাউ কনফিডেন্ট শি ফেল্ট, এম এ এন ই মেন মানে মেন মিন্স অ্যাকচুয়ালি ইট অ্যাকচুয়ালি ডিরাইভস ফ্রম দ্য গ্রিক ওয়ার্ড মেইন অ্যাট, হিয়ার মেইন অ্যাকচুয়ালি মিন্স হিউজ হেয়ার, মানে মানে আনকন্ট্রোলড বড় মানে বড় চুল, সেটা দেখিয়ে সে বোঝাচ্ছে as if how she is very much confident. ekhane come on bole bar bar bojhabar chesta korche, shekhane ta raji hocche na. So they hear the crepe teen rustling sat down on the upraised roots and mounds of dry leaves giggling at their own nervousness. baire tarai kaaj ta korche ebong tader bijer nervousness e tara hashi thakta hasche, giggling mane actually sleeping. So let's try, she whispered. Bim bollo very low because a thorny branch was scrappling at the back of her head. Tara kintu eta at a open area te korche ebong barir bagane korche, er phole tar je chul ta seta agiye geche, lege geche ekta thorny branch, ekta thorn mane jekhane kata thake she thorny branch of the tree motte arte geche. O Bim no, cried Tara in fright. Tara bhoye khanikta কেঁদেই ফেলল, অভিম না বলে। হার সিস্টার ওয়াজ রাইডিং হার ফোর্সিং হার থ্রু ফিয়ার এগেন অ্যাজ ইউজুয়াল, সো টু ট্রাই টু রেজিস্ট হোপলেসলি, সে অনেকবার রেজিস্ট করার চেষ্টা করলো, অনেকটাই হোপলেসলি, কিন্তু মানে তারা রেজিস্ট করার চেষ্টা করলো কিন্তু সেই রেজিস্টেন্স মানা হলো না। দিস ওয়াজ ওয়াই শি ডিস্ট্রাস্টেড বিম সো, সেখানে বিমকে বিভিন্নভাবে সে ডিস্ট্রাস্ট করে, এখনো করে। এই এই যে ছোটবেলাকার ডিস্ট্রাস্ট এখনো কন্টিনিউ হচ্ছে। বিম নেভার নিউ ওয়েন টু স্টপ, বিম জানতো না কোথায় থামতে হয়। ডিসকন্টেন্টেড উইথ মিয়ার ফ্যান্টাসি সি ইনসিস্টেড অন টার্নিং দেয়ার গেমস ইনটু রিয়েলিটি, কেবলমাত্র ফ্যান্টাসির উপরে ভিত্তি করে, এক ধরনের ইমাজিনেশনের উপর ভিত্তি করে সে এই গেমটাকে বাস্তবে রূপায়ণের দিকে এগিয়ে চলল। বিম, দেয়ার ওয়াজ অলওয়েজ দ্য ওয়ান সিকেনিং মোমেন্ট ওয়েন শি ওভারস্টেপড অ্যান্ড বিগ্যান টু হাটল ডাউনওয়ার্ডস ইনটু ডিজাস্টার, একটা ছোট্ট স্টেপ, একটা স্টেপ মিস হবে, ওভারস্টেপ করবে এবং আস্তে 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 ডিজাস্টারের দিকে যাবে বিম, এরকমই তারা মনে করে। বাট ওয়াই নট, তারা যখন প্রোটেস্ট করলো ও নো বলে বিম বললো কেন নয়। ইম্পেশেন্টলি রাজা স্মোকস, ফাদার নোজ হি স্মোকস, মাদার নোজ, টু ভেরি ইম্পর্টেন্ট ওয়ার্ডস, এর মাধ্যমে তুমি বুঝতে পারবে যে দ্য ফেমিনিস্ট ইনসাইড দ্য বিম ইজ স্পিকিং, এক ধরনের এম্পাওয়ারমেন্ট অ্যান্ড ইমান্সিপেশন অফ দ্য উইমেনের জন্য বিম কথা বলছে। রাজা স্মোকস, ফাদার নোজ হি স্মোকস, মাদার নোজ টু, উই মাস্ট অ্যাট লিস্ট ডু ইট ওয়ান্স, আমরাও একবার অন্তত স্মোক করি। ফলে এবার কিন্তু আস্তে আস্তে স্মোকিং এর দিকে যাচ্ছে, মানে পুরুষের পোশাক তো পরা হয়েছে তারপরে স্মোকিং। বাবা জানে মা জানে অর্থাৎ পেট্রিয়ার্কাল সোসাইটি এটা জেনে পারমিশন দিচ্ছে যে পুরুষরা তো খেতেই পারে, তাহলে নারীরা কেন? অ্যান্ড স্টিকিং দ্য সিগারেট বিটুইন হার লিপস সি স্ট্রাক আ ম্যাচ অ্যান্ড লিট ইট ইন আ ক্লাউড অফ স্টিংগিং ইয়েলো স্মোক, পাফিং হার্ট সো দ্যাট হার আই স্টুড আউট অ্যান্ড ওয়াটার্ড। প্রথমবার সিগারেট খেলে যেটা হয় চোখের মধ্যে জল চলে এসছে এবং ইয়েলো স্মোক চারিদিকে। সো দেন শি পাসড ইট টু তারা, তারাকে দিল প্রথমবার, মানে এই যে প্রথমবারের স্মৃতি
of the subversion and the transgression of the law. Tumra kyu transgression shobder mane jano? transgressi, when transgression ei shobder root shikhe rekhe dao. Transgression means actually going beyond the boundaries. Gressi, when transgression. Transgression and subversion is shabdure kintu porobortikale lagbe. Transgression means an act, process or insistence of transgressing, such as an infringement or violation of a law, command or duty. Jokhon society dara nirdishto kono ekta law ba command ba duty jeta amader upore jor kore society chapiye dey take ami violate kori tar bibokhe jai. Bin ekhane transgression of the patriarchal superiority and patriarchal authority, subversion of the patriarchal authority. So Tara screamed, beam amra ekhane cholche, and puffing so hard that chokher modhe jol chole esche. But Tara threw hers away wildly after one puff's spluttering with disgust. Agmar khei Tara shoke fele dilo. Tara screamed, beam, seeing the cigarette fall on a heap of the dry leaves and grass, scrambled up to stamp it out before it turned into a blaze. Eta blaze e porinoto howar age orthat jolonto cigarette jodi fele di ami ekta shukno patar moddhe je kono shomoy seta agun dhore jabe shetake thamanor jonno she pa diye dilo. Her hair caught in the bougainvillea. Bougainvillea ek dhoroner phul tumra jano, tar chul ta bougainvillea te lege gelo. Her legs felt suddenly hampered by the trousers that did not fit. তার পাটাও ট্রাউজারের মধ্যে আটকে গেল যেটা ঠিক মতো ফিট করেনি, ফলে এই যে পুরুষদের পোশাক নারীদের ঠিক মতো ফিট করছে না এর মাধ্যমে স্পষ্ট আমাদের সোসাইটি ইজ নট রেডি ইয়েট টু অ্যাকসেপ্ট দিস কাইন্ড অফ ট্রান্সগ্রেশন, আমাদের সমাজ এখনো রেডি হয়নি. বিম অনেকটা সমাজের থেকে এগিয়েছে. শি হার্ড তারা স্ট্রাগলিং টু গেট আউট অফ দ্য বুশ অ্যান্ড দেন সামওয়ান ভয়েস রেজড অ্যান্ড দ্য গ্যারেজ ডোর সুইংিং ওপেন, কারণ একটা গলার শব্দ শুনতে পেল এবং গ্যারেজ ডোরটা আস্তে আস্তে ওপেন হলো. So there was nothing for it but to fling the cigarette out into the open driveway and race after Tara. So there was no option. Chilo na cigarette ta ke just tule open driveway er modhe fele diye jate agun ta na dhore ebong Tara ke niye palabar. Up the steps into Raja's room. Shoja Raja dube duke pora chara ar kono rasta chilo na. Someone was coming up the baranda. It was it jane na keu ashche kina, was it Raja? Bojar shomoy nei karon bagorer modhe chhutche. Back so early from school, why? Screaming at each other to hurry, they ran into Raja's bathroom to tear off their trousers. The trousers take all the body to get rid of it. Jonno, tara gelo. By then, Raja was already in his room. They heard the crash of an armful of books as they landed on his desk and scattered. Tara shunte pelo tara jokhon bathroom e je Raja onek gulo boi ene fello tar room e. He had heard or seen. Dekheche ki he was at the bathroom door shouting, "Who is there? Open!" But they had bolted it. Tara to bhetor theke bondho kore trousers off and flung into a corner, their legs feeling naked and exposed. They opened the outer door and fled, leaving him to rattle at the inner door and shout, "I know it's you, you rival rascals! Come out at once, you horrors!" Ebong tolay trouser to rekhe tara door khule hawa Raja bojhar agei jokhon bujlo bolo, "Ami jani tumra rascal, tumra erokom kando korecho to chole geche." So it was not spite or retaliation that made Tara abandon Beam. It was the spider fear that lurked at the center of the wave world for Tara. For Tara, je karone Beam er shonge thakto na, je karone Beam er sobshomoy Beam er pashe thakte pochondo korto na, abandon korto Beam ke, Beam er plan ke. Tar karon ek dhoroner spider fear. Spider fear mane ek dhoroner makoshonto bhoy. অর্থাৎ মাকুশা যখন জাল তৈরি করে চারিদিকে, তো ইটস এন ওয়েভ ওয়ার্ল্ড, এক ধরনের কব ওয়েভ ক্রিয়েট করে চারিদিকে, সেই জিনিসটা তারাকে তার নারী সত্তা থেকে পুরুষ সত্তায় ইমার্জ করতে দিত না. অ্যান্ড ইয়েট শি ডিড অ্যাবান্ডন বিম. ইট ওয়াজ ট্রু দ্যাট শি ডিড. আমি আগের ক্লাসে অন্যান্য ক্লাসে আমি তোমাদেরকে বলেছিলাম অ্যান ইন্ট্রোডাকশন পড়াতে গিয়ে দ্যাট আওয়ার সোসাইটি অলওয়েজ ক্রিয়েট সার্টন জেন্ডার স্টিরিওটাইপস. Certain gender stereotypes, for example, তুই কি চুড়ি পরে আছিস পুরুষদেরকে বলা, বা মেন ডোন্ট ক্রাই, মার্দ কো দর্দ নেই হতা পুরুষরা কাঁদে না, মার্দ কো দর্দ পুরুষদের কি যন্ত্রণা হয় না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি. নারীরা বাড়িতে থাকবে, নারীদেরকে প্রোটেক্ট করবে পুরুষরা. এই ধরনের জেন্ডার স্টিরিওটাইপের ভিকটিম আমরা প্রত্যেকে সকলে মোরাললেস ছোটবেলা থেকে এখনো পর্যন্ত.
এই ধরনের জেন্ডার স্টিরিওটাইপ যারাই ভাঙতে চায়, যারাই প্রথমে ব্রেকেজ অ্যান্ড রেকেজ অফ দিস কাইন্ড অফ জেন্ডার স্টিরিওটাইপ করে, তাদের ন্যাচারালি এই পেট্রিয়ার্কাল অথরিটির বিপক্ষে রুখে দাঁড়াতে হয়। তারার সেই ক্ষমতা ছিল না, বিমের সেই ক্ষমতা ছিল, এবং সেটাই বিমকে আজকে তার ফ্যামিলির পাশে দাঁড়াতে, যখন ফ্যামিলির সবাই চলে গেছে, বিরা মাসিকে একা দেখেছে, বাবাকে একা দেখেছে, ফলে এটাই কিন্তু বিমের ক্যারেক্টারটাকে কনস্ট্রাক্ট করছে, যেটা তারাকে, তারা ইজ আর নিয়ার এসকেপিস্ট, সি ইজ নিয়ার নিয়ার এসকেপিস্ট, পালিয়ে গেছে নিউ ইয়র্ক বা ওয়াশিংটন ডিসিতে একটা ভালো বিয়ে করে, তার বেশি কিছু নয়। কিন্তু এই যে মাঠের মধ্যে থেকে লড়াই করে, ব্যাটলিং এগেনস্ট অল কাইন্ডস অফ অডস এন্ড অবস্ট্যাকলস, স্ট্যান্ডিং অন দ্য ফিল্ড, সেটা কিন্তু আমরা বারবারই বিমের চরিত্রের মধ্যে দেখতে পেয়েছি। আমরা এগিয়ে যাব আর একটু। তারা প্রথম থেকেই মিশ্র ফ্যামিলির খুবই ক্লোজ, আমরা জানি উই হ্যাভ ইন্ট্রোডিউস টু দ্য মিশ্র ফ্যামিলি। মিশ্র ফ্যামিলির পরবর্তীকালের অবস্থা আমরা দেখছি বেশ খারাপ হবে, কিন্তু তখন মিশ্র ফ্যামিলি ওয়াজ ফাইন্যান্সিয়ালি ভেরি মাচ রিচ। দ্য মিশ্র ফ্যামিলি হ্যাড টেকেন দ্য গার্লস উইথ দেম টু দ্য লোধি গার্ডেন্স ওয়ান ডে ইন দ্য আর্লি স্প্রিং হোয়েন দ্য বাইগোনিয়া ভেনুস্টুরা ওয়াজ ইন ব্লুম। বাইগোনিয়া, এখানে এই পার্টিকুলার টেক্সটে বিভিন্ন ধরনের ফুলের প্রচুর রেফারেন্স, বুগেনভিলিয়া থেকে অন্যান্য বিভিন্ন ফ্লাওয়ার, প্রকৃতি বিভিন্ন রেফারেন্স রয়েছে, এবং লোধি গার্ডেনে গিয়ে তারা বিভিন্নভাবে বিভিন্ন সময় খেলা করছে আমরা দেখতে পাচ্ছি। দ্য মিশ্র গার্লস বিকাম স্ট্রেঞ্জলি আর্টিফিশিয়াল ইন দেয়ার স্পিচ অ্যান্ড ম্যানার্স, বিম অ্যান্ড তারাকুর স্কিয়ার্স দে রেকগনাইজ দেম। সেখানে গিয়ে মিশ্র সিস্টারা খুব বেশি আর্টিফিশিয়ালি কথা বলছে, কারণ সেখানে অনেক লোকজন থেকে দেখছে, ফলে তাদের অ্যাকসেন্ট প্রোনাউন্সিয়েশন সেগুলো বদলে গেছে। দ্য টু চোজেন ইয়াং মেন ওয়্যার সাইলেন্ট অ্যান্ড মোস্টলি সাইলেন্ট, এবং দুজন ইয়াং মেনও তাদের সঙ্গে গিয়েছিল। আমরা দেখতে পাচ্ছি জয়া অ্যান্ড সরলা এই দুজন ইয়াং সুটার, দ্য টু ইয়াং মেন হ্যাড বিন ইনভাইটেড অ্যাজ ওয়েল, দুজন ইয়াং মেনকেও ডাকা হয়েছে, দ্য পসিবল সুটার্স ফর জয়া অ্যান্ড সরলা। সুটার মিনস দ্য পসিবল দ্য প্রোবাবল ক্যান্ডিডেট ফর ম্যারেজ, যারা স্যুট করবে, দোজ উইল এক্সপ্রেস লাভ অ্যান্ড চিভালরাস লাভ ফর দিস উইমেন। অ্যান্ড দ্য পিকনিক হ্যাড বিন অ্যারেঞ্জড টু গিভ দেয়ার ফার্স্ট মিটিং অ্যান্ড এয়ার অফ ইনফরমালিটি, এবং এই মিটিংটাকে অর্গানাইজ করা হয়েছে এই জন্য তাদের প্রথম মিটিংটাকে ইনফরমাল করার জন্য। এই ধরনের অ্যারেঞ্জড ম্যারেজের যে বিভিন্ন ধরনের প্রয়াস, সেই জিনিসগুলো আমাদের অনেকেরই জানা, তো সেই জিনিসটা করার জন্য তাদেরকে লোধি গার্ডেনে ইনভাইট করা হয়েছে। সো অনলি দ্য মিশ্র ব্রাদার্স রিমেইনড দেমসেলভস অ্যাজ জোকিউলার অ্যান্ড লাউড অ্যাজ কোর্স ইউজুয়াল, মেকিং ফাউল জোকস অ্যান্ড ম্যানেজিং টু সাজেস্ট ভালগারিটিজ ইভেন ওয়েন দে নিড নট স্টেট দেম। সো একমাত্র মিশ্র ব্রাদার সেখানে তার নিজের মতো, মিশ্র ব্রাদাররা নিজেদের মতো ভালগার বিভিন্ন জোকস ক্র্যাক করে বেড়াচ্ছে। সো এখানে এই একই ডেসক্রিপশন, কিন্তু এখানে যেটা ঘটবে সেখানে হচ্ছে একটা ডেসক্রিপশন অফ দ্য বি এপিসোড। সো এখানে এই বাচ্চারা একে অপরের সঙ্গে খেলা করছে, এবং খেলতে খেলতে বিভিন্ন জায়গাতে যেগুলো ফুল অফ স্টেঞ্জ, স্টেঞ্জ মানে নোংরা, সেখানে ঢুকে পড়ছে। বিভিন্ন জায়গাতে ক্রিকেট, বিভিন্ন জায়গাতে ভেরিয়াস কাইন্ড অফ স্মল ব্যাট, ব্যাট মানে আমাদের বলো বাদুর বা চামচিকের মতো জিনিসপত্র বিভিন্ন জায়গায় লুকিয়ে রয়েছে, গার্ডেনে যেরকম হয়, তো সেইভাবে তাদের খেলা চলছে। তো তারা ক্যাটাপুলেটেড আউট অ্যান্ড ওয়েন্ট হাটলিং ডাউন দ্য গ্রাসি স্লোপ, হার হেড বেন্ড অ্যান্ড হার হ্যান্ডস প্রেসড ওভার হার ইয়ার্স স্ক্রিমিং লাইক আ হুইসল অ্যাজ শি ওয়েন্ট। এরকম একটা জায়গাতেই হামিং সাউন্ড অফ দ্য বিজ তারা শুনতে পেল, দে হার্ড আ স্মল থ্র্যাক, এবং তারা সেখানে পড়ে গেল, এবং পড়ে গিয়ে ওই গ্রাসি স্লোপের মধ্যে আস্তে আস্তে তলার দিকে নামতে আরম্ভ করলো। বিম টু হ্যাড আর হেড বেন্ড অ্যান্ড আর আর্মস ক্রসড ওভার আর ফেস, বাট শি ওয়াজ নট স্ক্রিমিং। কিন্তু বিমও তার চোখ মুখ বন্ধ করে ফেলল, কিন্তু একবারের জন্য সে চাকা ছিল না। শি সিমড লকড ইন টু দ্য হাইভ অ্যাজ ইফ শি ওয়্যার দ্য চোজেন কুইন মেড প্রিজনার, সে যেন ওই বি হাইভের মধ্যে লকড ইন হয়ে গেছে, যেন তাকে চারপাশে সবাই ঘিরে ফেলেছে বিরা। দ্য হোল হিল সাইড এই ছোট্ট মতো রোটিকারের একটা হিল মতো ছিল। দ্য ব্রিলিয়েন্ট কোবাল্ট স্কাই, দ্য হানি এয়ার, দ্য গ্রাসি স্লোপ অ্যান্ড ফ্লাওয়ারিং ক্রিপার্স,
were covered with the pall of the bees, shrouded by them as by thunder cloud. Eto charidike bee chole eshchara kore je charpashe je brilliant cobalt ronger je sky charpashe keno modhu chorche erokom air, the honey air, because momashi modhu toiri kore ebong tar sugandho charidike choriye poreche. The grassy slope and flowering creepers charidike kintu ei they are shrouded by them, mane jeno puro ghire feleche. Shroud mane ek dhoroner amra jani veil, VIL, pordar moddhe diye, thunder cloud er moddhe diye, jeno bajjo bidyuter moto puro puri moumachi ra tader ghire feleche. So it was a bees festival, a celebration, being their appointed victim, the sacrificial victim on whom they had draped the ceremonial shawl, drawing it close about her neck as she stood drooping. So tader je being the je appointed victim, the male victim hoychilo, the sacrificial victim on whom they had draped the ceremonial shawl, mane kauke jokhon amra dhore jekha ekta ekjon chagol ba ekjon kono ekta animal ke jokhon ami sacrifice kori in front of the god and the goddesses, তার চারি গায়ে যেরকম আমরা সেরিমোনিয়াল শোয়াল দিয়ে দিই যে একে এবার মারা হবে, ঠিক আছে, যুবকাষ্ঠে বলি প্রদত্ত হওয়ার আগে. সো এইভাবে কিন্তু সবাই সমস্ত বন্ধুরা কেন বিনকে স্যাক্রিফাইস করল. হোয়াট ওয়াজ তারা টু ডু, তারা কি করার ছিল? হেল্পলেসলি শি র্যান ব্যাক আপ দ্য হিল লিটল, বাট ইনস্ট্যান্টলি দ্য বিজ রোজ হাম দ্য ওয়ার্নিং সোয়ে টুয়ার্ডস আর, কিন্তু তার দিকে হঠাৎ করে মানে তারার দিকে এই বিরা গেল. And she screamed to see them approach, so that beam spying her out of her swollen eyes cried in a thick congested voice, get away, run, run. Beam ke dhore chilo kintu jokhon tarar dike gelo beam bollo je pali jao, and tara ran down the knoll back to the bistros screaming for help. They heard her at last, or rather last connected the frenzied screams they had heard with tara's running man in figure, and leapt to their feet, left the paper cones and radios and songs behind, and came at a gallop to see what was all about. Radio, paper cone, সব ফেলে ধাওয়া করেছে কি হয়েছে তারার গলা শুনে. কিন্তু এত মৌমাছি একসঙ্গে কামড়েছে, যদিও তারা was conscious as she half stood, half crouched, shivering of joya and sorrow, flying up the knoll and flying joya's pink veil over Beam's head. জয়া এবং সরলা কোনোভাবে তার দিকে এসে তার যে পিঙ্ক ভেল সেটা কোনোভাবে বিমের মাথায় দিল, কোনোভাবে তারার মাথায় দিয়ে তাদেরকে বাঁচালো. সামওয়ান লাইটিং আ রোল্ড নিউজপেপার এন্ড সেন্ডিং ইট স্মোক কয়েলিং থ্রু দ্য এয়ার লাইক আ হুইপ, কেউ কেউ ওই নিউজপেপারটাকে জ্বালিয়ে দিয়ে একটা এয়ার অফ স্মোকিনেস ক্রিয়েট করে তাদেরকে তাড়াবার চেষ্টা করলো. ততক্ষণে যা হওয়ার হয়ে গেছে. So Beam was sitting with her head in her lap. Beam taraka diye boshlo, don't touch me, don't touch me. She was swollen to a great size and tinted a strange shade of the plume blue, quite unrecognizable. Shara gaye pray neel ronger dag hoye geche, eto moumashi kamreche. Tumi jano moumashi kamra ek shonge eto gulo moumashi kamrale khubi dangerous hote pare, it can even lead to dangerous situations like death, in fact. So the whole episode, this bee episode, clear like a day theke bee episode aste pare. This whole episode was an accident that ought majamur, that ought to have been followed by a thorough investigation, a cure, each sting withdrawn, put away. Doctor ke prottekta je sting, sting mane moumachi je amra bolte pari jeta amra boli ar ki je jeta diye phundiye dey shei jinish ta, to hul she hul ta ke bar korbar je prokriya seta khubi painful ekta prokriya. But in the uproar that followed, it was all somehow bundled out of sight hurriedly. Kono bhabe seta holo. Tara had not the opportunity nor found the courage to go to Beam and say, Beam, I'm sorry, I ran away. I wasn't brave. I didn't come to help you. Eta bolar khomota tarar chilo na. Bolar je Beam, I'm sorry, I ran away. I wasn't there. Ami tomar pashe thakte parini. I'm really ashamed. I shall never forgive myself. Forgive me. Ami tar jonno kono din nijeke khoma korte parbo na. Amay khoma koro. সেইটুকু বলার সাহস ছিল না. Nor did Beam ever care to explain what she meant when she glowed at her sister, you couldn't help it if you stayed. তুমি থাকলেও তুমি হেল্প করতে পারবে না, এটা বলাও বলারও ক্ষমতা Beam এর ছিল না. উনি রাজা, র্যাগ ওপেনলি, ইউ নিড টু ইট, why you didn't stay and help Beam to beat them off? তুমি
পাগলের বংশধর তুমি কেন ওকে সাহায্য করলে না ভীমের পাশে থেকে তাদেরকে তাড়িয়ে দিয়ে? কিন্তু আন্ট মিশ্র চিরকালই তারাকে সাপোর্ট করেছে, বলেছে তারা ইজ জাস্ট দেবী, হোয়াট কুড শি হ্যাভ ডান, সে কি করতে পারত। সো এবং দেখছো যে এই সময় কিন্তু মিস্টার বিশ্ব এবং মিস্টার মিসেস মিশ্র কোন উল্লেখ নেই, পুরো গল্প জুড়ে কিন্তু আমরা আন্ট মীরাকেই পাচ্ছি, মীরা মাসিকেই পাচ্ছি, এবং মীরা মাসি চিরকালই বারবার সাপোর্ট করেছে। সো আমরা এগিয়ে যাচ্ছি। The Misros had been their neighbors for as long as they could remember when they were born and married and even died at the same houses. No one ever one gave up, and yet the friendship between the two families was only a token one, formal and never close. Misrora chirokali tader protibeshi kintu tader family er moddhe je somporko ta chirokali formal chilo, khub beshi close chilo na, jodio tarar shonge misro children der besh somporko toiri hoyechilo. Bhim and Raja especially were so scornful of the Misro children that Tara dared not admit openly that she herself did not judge them or find them lacking. ফলে তারা কোনোদিন পাবলিকলি বলেনি যে তাদেরকে তার খুব পছন্দ, ফলে তাদের মধ্যে যে কিছু ল্যাকিং রয়েছে বা তাদের মধ্যে তারা যে খুব ইন্টেলিজেন্ট নয় এটা এটা বিলিভ করতো না তারা, কারণ তারা নিজেও তো ইন্টেলিজেন্ট ছিল না, কিন্তু তারা এটা তাদের বলার সামনে সাহস হতো না, কারণ চিরকালই আমরা দেখতে পেয়েছি রাজা এবং ভীম এদেরকে পাত্তা দিত না। সো আমরা এগিয়ে যাচ্ছি। এখানে এই এই প্যারাগ্রাফে মিশ্র সিস্টার মিশ্র গার্লস কমপ্লেন টু তারা হাউ ডিফিকাল্ট ইট ওয়াজ টু স্টাডি এন্ড প্রিপেয়ার ফর দ্য এক্সামস ইন সাচ সার্কামস্টান্সেস, মানে চারিদিকে একটা ফেস্টিভিটির অ্যাটমসফিয়ার এবং এই মতো অবস্থায় কেমন করে তাদের পক্ষে পড়াশোনাটা কন্টিনিউ করাটা মুশকিল হচ্ছে তার কথা বলছি, ফ্যামিলি ফেস্টিভিটি অ্যাটেন্ড করার জন্য ইত্যাদি ইত্যাদি। সো এখানে ওই মানে মিশ্র সিস্টাররা যে খুব একটা এডুকেটেড হবে না তার একটা ডিসক্রিপশন এখানে আমরা দেখতে পাবো। সো আমরা দেখতে পাবো তারা এবং মিশ্র সিস্টাররা একই সঙ্গে বিভিন্ন ক্লাবে সিনেমা শোজে এবং রোশনেরা ক্লাবে যাচ্ছে, এক ধরনের আর্টিফিশিয়াল অ্যারিস্টোক্রেটিক সোসাইটিতে অভ্যস্ত হওয়ার চেষ্টা করছে। দ্য মিশ্র গার্লস রিয়ালাইজ দ্যাট দে আর প্রোজেইক অ্যাকসেপ্টিং অ্যাওয়ে অ্যান্ড অফেন ইনভাইটেড হার টু কাম টু দ্য সিনেমা শোজ উইথ দেম অর টু দ্য রোশনেরা ক্লাব where she sat on the lawn sipping lemonade listening to the band stiff as a puppet in her consciousness of being looked at by young men returning from the tennis courts or the cricket field or standing around the bar. তারা প্রায় স্টিফ হয়ে বসে থাকতো, বিভিন্ন পুরুষেরা গেলে টেনিস কোর্ট ক্রিকেট ফিল্ড বা বারের দিকে যেত, তারা যখন রোশনের তাদের পাশ দিয়ে যাচ্ছে তারা তাদের দেখছে। তো মিশ্রকাল সেটা রিয়েলাইজ করছে, কিন্তু এইভাবেই তাদের ছোটবেলাটাও অতিবাহিত হয়েছে। ফলে This kind of paragraph is important in the sense that it actually describes the background story, the growing away years of the Bhim and Tara. Tara ekhabe manush hocche, Bhim ekhabe manush hocche. Bhim jokhon porashona kore itihash charchay shomoy katacche, Tara kintu shei shomoy roshoner club Dillir je artificial society life tar dike engage korche. ফলে এর ফলে ন্যাচারালি দুজনের গ্রোথ ইজ কমপ্লিটলি ডিফারেন্ট। তারা কিন্তু বিভিন্ন সময়ই লোধিকালে পিকনিক করে বেড়াচ্ছে। Besides, they were already engaged to be married. এই মিশ্র সিস্টার অলরেডি এঙ্গেজ হয়ে গেছে ম্যারিডে অত অল্প বয়সে, এবং এর ফল আমরা দেখবো দ্যাট লেটার মিশ্র জয়া অ্যান্ড সরলা উইল বি কমপ্লিটলি রিজেক্টেড বাই দেয়ার হাজবেন্ড বিকজ দে আর আনএডুকেটেড অ্যাকর্ডিং টু দেয়ার হাজবেন্ড। সো ডিজাস্টারাস ফর বিম অ্যান্ড তারা, বিম অ্যান্ড তারার কাছে দে হ্যাভ অলরেডি বিন এঙ্গেজ টু ম্যারিড এটা ভাবাই যাচ্ছে না যে মিশ্র সিস্টাররা অলরেডি বিন এঙ্গেজ হ্যাড reaped a different harvest for Joya and Sharada and life did not hold out the shadowy promises and expectations that it still did to Tara. For the Tadir khetre jibuner je chahida ebong expectations ta kintu bolte geche. They enjoyed seeing Tara perched trembling on the edge of her chair, casting her eyes quickly around the prospect, then dropping them half frightened. That's what he saw. Tara charidike dekche bibhinno purushderke চেক আউট করছে এবং তারপরে সেখান থেকে সরে আসছে, এই বিষয়ের অপশনটা তাদের ছিল না, এই প্রসপেক্টটা জয়া এবং সরলাদের ছিল না। সো আমরা এগিয়ে যাচ্ছি। ইট ওয়াজ টু দেয়ার এঙ্গেজমেন্ট পার্টি দ্যাট তারা ওর হার ফার্স্ট সিল্ক শাড়ি, আ পেল শেল পিঙ্ক এজেড উইথ সিলভার দ্যাট আন্ট মীরা হ্যাড থট সুটেবল ফর আর ইয়াংগেস্ট নিস। আন্ট মীরার সব থেকে ক্লোজেস্ট নিস হচ্ছে তার ইয়াংগেস্ট নিস,
তারা তাকে সব থেকে পছন্দের সিল্ক শাড়িটা দিল, এবং সেই সময় জীবনে প্রথমবার শাড়ি পরলো তারা, কাদের, মিশ্র সিস্টারদের এঙ্গেজমেন্ট পার্টিতে। এবার টু পার্টিজ থ্রোন অন দ্য সেম ডে, একই দিনে দুটো পার্টি থ্রো করা হয়েছিল, অ্যান আফটারনুন অ্যাফেয়ার ফর দ্য অল দ্য উইমেন অফ দ্য ফ্যামিলি অ্যান্ড দ্য টু সিস্টার্স গার্লফ্রেন্ডস, টু বি ফলোড বাই দ্য ফর্মাল ইভিনিং অ্যাফেয়ার। সকালবেলা একটা ছোট মতো পার্টি যেখানে সমস্ত নারীদের জন্য এবং ফ্যামিলি এবং দুজন সিস্টারদের বন্ধুদের জন্য, এবং বিকালবেলায় একটা ফর্মাল অ্যাফেয়ার যেখানে সমস্ত পুরুষ নারী নির্বিশেষে সবাই পার্টিসিপেট করতে পারবে। চারিদিকে মিউজিশিয়ান এবং ওয়েল ডেকোরেটেড হোয়াইট শিট স্প্রেড ওভার দ্য কার্পেট উইথ দ্য ইনস্ট্রুমেন্টস বিফোর দেম, সং সাং বাই দ্য লেডিজ অ্যান্ড দ্য ইয়াং গার্লস, অ্যান অ্যাটমসফিয়ার অফ দ্য ফেস্টিভ্যাল, সবাই গান গাইছে, একটা ডেকোরেটিক অ্যাটমসফিয়ার। তো এই সময়ই বিন তারাকে বললো, লেটস গো আপ অন দ্য রুফ, ইট উইল বি কোয়াইট আ ডে, এখানে চুপচাপ থাকবে, টু ফলো হার আপ দ্য স্টেয়ার্স অফ দ্য টেরেস। Tara felt they might as well have stayed at the home if this was all they were going to do at the party. Jodi party dei thakte erokom korte to pore giye chupchap boshe tara to bari ki thakte parto. And Bean leaned on the blue spread and looked across the hedge at their own silent tara nishobdote takiye thaklo. So ei moto obosthay Bean bollo, I don't know how those two girls are going to study and pass their finals with all this going on. আমি সত্যি জানি না যে কেমন ভাবে তাদের তখন সামনে ফাইনাল বোর্ড এক্সামিনেশন কিভাবে পাশ করবে আমি জানি না, বিম বলল। তাহলে বিমের কিন্তু চিন্তা ভাবনাটা চিরকালই এডুকেশন সেন্ট্রিক, চিরকালই পড়াশোনা সেন্ট্রিক, নট টুয়ার্ডস দ্য ইনস্টিটিউশন অফ ম্যারেজ অর দ্য আদার থিংস। আই ডোন্ট থিঙ্ক ইট ম্যাটার্স টু দেম দ্যাট তারা পিকিং অ্যাট দ্য ফ্লেক্স অফ দ্য ব্ল্যাকেন্ড লিচেন অ্যাট দ্য ব্লু স্প্রেড সালকিরি, ছোট্ট ছোট্ট পাতাগুলো টানতে টানতে সে বলল যে আমার মনে হয় না এটা তার কাছে ম্যাটার করবে। ডানকি ফুল, look, you have smashed another bulb, Mr. Boy, they are getting afterwards anyway, tara pore tara to porobortikale the biye hobei, mane this is a pre marriage ceremony basically, ebong tokhon Mr. Boy arot kore dekhle ei tumra upore giye kichu tancho tumra bulb ta ke smash korcho. So Bean gave a snort of disgust. I don't know why they are in such a hurry to get married. Tale Bean er kintu marriage somporke chinta bhabna অন্যরকম। হোয়াই ডোন্ট দে গো টু দ্য কলেজ ইনস্টেড, তারা কেন কলেজে যাচ্ছে না। এই কনভার্সেশনের মধ্যে দিয়ে উই উইল গেট টু আন্ডারস্ট্যান্ড দ্য ইনার কোয়ালিটিস, দ্য ইনার থটস অ্যাবাউট এডুকেশন অ্যান্ড ম্যারেজ বিটুইন তারা, বিটুইন তারা অ্যান্ড বিম। দেয়ার মাদার ওয়ান্টেড দেম টু বি ম্যারিড সুন, শি সেড শি ম্যারিড ওয়েন শি ওয়াজ 12 অ্যান্ড জয়া অ্যান্ড সরলার অলরেডি 16, তার মায়েদের বিয়ে হয়েছিল যখন 12 বছর বয়সে, জয়া অ্যান্ড সরলা 16 অ্যান্ড 17 ইয়ার্স ওল্ড, 16 অ্যান্ড 17 রেসপেক্টিভলি। But they are not educated yet, Bean said. Education, educated patra italics ache with special emphasis. So they haven't any degrees, they should go to college, she insisted. So education is basically the backbone, the pillar of empowerment. Without education, there will be no financial independence. And without financial independence, a woman always be a victim of patriarchy. Jeta amio bar bar boli je jodi tumra financially independent na hao, তাহলে তোমরা পুরুষতন্ত্রের শিকার হবে, হতে বাধ্য। প্রথম নিজেকে ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট করো, নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকের জন্যই আমার এই একই উপদেশ থাকে করতে পারি। সো বিম এই কথাটা বলছে, কিন্তু তারা সেটাকে প্রশ্ন করছে, বলছে ওয়াই ওয়াই এডুকেশন ইজ সো ইম্পর্টেন্ট। সাডেনলি রেবেলিয়াস ইম্পেশেন্ট টু গো ব্যাক ডাউন দ্য স্টেয়ার্স, গেট অ্যাওয়ে ফ্রম বিম অ্যান্ড জয়েন দ্য উইমেন হু ওয়্যার নাও স্ক্রিমিং আউট অফ দ্য হাউস লাফিং কলিং টু ইচ আদার। তার বাড়ি থেকে বিভিন্ন বেরিয়ে আসছে, ওরা দোতলার বাড়ির দোতলাতে দাঁড়িয়ে আছে, বিম একা একা কথা বলছে তাদের সঙ্গে, বলছে কেন তারা খুব ইম্পেশেন্ট বেরিয়ে যাওয়ার জন্য, এই মিশ্র সিস্টারদের বিয়েতে জয়েন করার জন্য। হোয়াই রিপিটেড বিম ইন দ্য কেন, হোয়াই বিকজ দে মাইট ফাইন্ড ম্যারেজ ইজন্ট ইনাফ টু লাস্ট দেম দ্য হোল দেয়ার লাইফস, কারণ বিয়ে সারা জীবন টেকার জন্য যথেষ্ট নয়, তাদের জীবনকে সাস্টেইন করার জন্য সারা জীবন। বিএ ইজ নট, ম্যারেজ ইজ নট অ্যান ইউনিভার্সাল গ্যারান্টি, বাট এডুকেশন ইজ দ্য স্কিল দ্যাট উইল সার্ভাইভ থ্রু ইয়োর লাইফ। কোয়ালিফিকেশনস, এডুকেশনাল কোয়ালিফিকেশনস, যে সার্টিফিকেটগুলো তুমি ক্যারি করবে তোমার সারা জীবন। শি সেড ডার্কলি মিস্টিরিয়াসলি, হোয়াট এলস কুড দেয়ার বি কাউন্টার তারা, আই মিন শি ফাম্বল ফর দেম, আর তাদের জন্য কি থাকার আর কি বা হতে পারতো, একটা ভ্যাবাচা খেয়ে। What else? asked Bean. Can't you think
আই ক্যান থিঙ্ক অফ হান্ড্রেডস অফ থিংস টু ডু ইনস্টেড, আমি অন্তত 100টা জিনিস বলতে পারি। আই ওন্ট ম্যারি, শি অ্যাডেড ভেরি ফার, আমি বিয়ে করবো না। তারা গ্ল্যান্স অ্যাট হার সাইডওয়েজ উইথ আ স্লাইটলি স্কেপটিক্যাল সাইন, খানিকটা অদ্ভুত ভাবে হেসে, স্কেপটিক্যাল, স্কেপটিক্যাল মানে নট শিওর অ্যাবাউট সামথিং, ডাউটিং সামওয়ানস পজিশন, দ্যাট ইজ স্কেপটিক্যাল। সো So Tara glanced at her sideways with a slightly skeptical smile. At a skeptical smile, diye tara ek hashlo. I won't, repeated Bim Bim, seriously bolla, korbo na. Adding, I shall never leave Baba and Raja. Very important words. Ei word ta porobortikale amra dekhbo actualize hobe. I shall never leave Baba and Raja and Biramasi. Making Tara look away before her face could betray her admission that she closely attached as she was to home and family would leave them instantly if the opportunity arose. But jodi kono din sujog ashe tara kintu chhere chole jabe, kintu baba bollo I shall never leave baba raja and miramashi. I shall earn my own living and look after miramashi and baba and be independent. Ami nijer rozgar nije korbo, ami independent hobo ebong jar maddhome ami raja baba ebong miramashi ke dekhbo ebong baba ebong miramashi ke specifically dekhbo. She swept an arm out over the garden party dismissively. She garden party dike ekta hater chinho kore bollo kono mane hoy na. When we are grown up at last, then she couldn't finish for emotion and her eyes shone in the dusk. Amra jokhon boro hobo tokhon bole ar shesh korte parlo na, ei shomoy section 3 ta shesh hoye gelo. Ebong section 3 actually jeta symbolize korlo have failed to take any responsibility of her family. Her family shows the responsibility Beam niyeche tara pare. Amra section 3 shesh korlam, amra noveler ekebare last section, fourth section e chole eshechi, 40 pata moto dekha jak ajke amra kotha porte pari. Ei section e amra bujhte parbo je this is located in the present is located ekhon abar fire eshechi. ছোট্ট আবার ফিরে এলো 1980 দশকে। So it's a rather not a very chronological narrative, but rather a scatological one. It's going through the meandering zigzag motion, meandering mazy motion. Okay, flashback, flash forward. Jemon the cinema the hoy, jemon bibhinno cinematic technique ei novel e use kora hocche. Beam was collecting papers at the dining table, her own desk being insufficient for the size and the number. That desk ta kono choto, paper correct korche jano, professor der korte hoy. All the doors were shut against the dusk storm raging outside so that they could only hear the sand and gravel scraping past the walls and window panes but not see it. Baire birat jhonjhon kore brishti hocche na, actually dusk storm hocche, jhor utheche. Ei jhorer description is metaphoric because ei jhor ta বিবের মনের মধ্যে উঠেছে। এই একই যে কনফ্লিক্ট, যে টু গো টু দ্য ম্যারেজ সেরিমনি অফ ময়না অর নট, টু ফরগিভ রাজা অর নট, সেই ঝড়ের যে যে মেটাফরিক্যাল এক্সাম্পল সেটা কিন্তু হচ্ছে। তারা ট্রাইং টু পিন আ লেটার টু আর ডটার্স ওয়ান লাস্ট হারিড ওয়ান বিফোর দে অ্যারাইভড ইন ইন্ডিয়া ফেল শি ওয়াজ বিং রোস্টেড লাইক আ চিকেন আন্ডার দ্য বার্নিং অরেঞ্জ বাল্ব। তারা মনে হচ্ছে যে তাকে চিকেন হিসেবে রোস্ট করা হচ্ছে, কারণ নিউ ইয়র্ক তো বা আমেরিকা তো খুবই ঠান্ডা, এখানে এই গরমের মধ্যে মানে একটা বাল্বের তলাতে কেন ঘামছে, অরেঞ্জ বাল্বের তলায় মেয়েকে চিঠি লিখছে, তাদের মেয়েরা আমেরিকাতেই রয়েছে।
She lay down, suddenly coming to a decision that pinched her nostrils and made her look almost serious. He said, Beam, you must come. Beam, tumi esho with Baba. It will be so good for you. Tumi America te ekbar berate esho Baba ke niye. Tumar bhal lagbe. Now, eta sorry, America te bolche na. Eta Hyderabad marriage ceremony. You must come with Baba. It will be so good for you. What do you mean? Rajar may be this. Rajar may be this. Right. I'm good at it. So, what do you mean, Beam asked, pushing her spectacles up onto the bridge of her nose? Chashma tule bolche, tumi ki bolte kacho. The lenses reflected the darting light, swinging from the left to the right crazily. Je bulber je reflection ta tar chashmar moddhe poreche, seta dulche. It actually reflects the inner turmoil and the anger on the part of the beam. Right, dangerously bollo. I mean, said tara, ami bolte kacho, I mean you need a change. Tomar eta poriborton dorkar. What makes you think that? Seta tomake bhab dekhe bolche. Ki shei bhabna dekhe tomake ki niye geche? Asked Beam in wonder, and her sister's expression, which was rather as if a tooth were being extracted from her mouth very slowly. Her sister's expression was like a dant tule niyeche tar mukh theke. I mean, I have been watching you, Beam. Do you know you talk to yourself? I have heard you muttering. Tumi tomar nijer shonge kotha bolcho. Tumi nijeke niye thakcho. Ei poribare tomar shonge kotha bolar nei. You are alone. Tumi eka hoye porcho, Beam. I don't know. I was being watched. Tumi jantam na je amake tumi constantly dekhcho. I couldn't help overhearing. Ami overhear na kore thakte parini. And then your hands, you kept gesturing with them, you know. Tumi tomar moner moddhe emon rag je tumi hat diye bibhinno jaygate point out koro, gesture koro. I don't, and I didn't know I was supposed to keep my hands still when I talked. আমি জানি না যে আমি যখন কারোর সঙ্গে কথা বলছি আমি হাতটা কিভাবে স্থির রাখবো। নো বিম, ইউ ডু ইট ইভেন হোয়েন ইউ আর নট টকিং। আই মিন, ইউ মাস্ট বি টকিং টু ইওর সেলফ, নিজের সঙ্গে কথা বলছো। ডোন্ট ইউ অল, আমরা কি প্রত্যেকেই করি না, নিজের সঙ্গে কথা বলি না? বিম ইনকোয়ার্ড, হার ভয়েস এন্ড আইব্রোস রাইজিং সাইমালটেনিয়াসলি, একসঙ্গে ভুরুও উঠছে আর তার সঙ্গে সঙ্গে গলার জোরও বাড়ছে। ইট ওয়াজ আ লুক দ্যাট কুড হ্যাভ মেড তারা কুইল অ্যাজ আ চাইল্ড। নট অ্যালাউড বিম, আমরা জোরে জোরে কথা বলি না। I must be getting old then. Tale amar boyosh hocche. You were not, you were worrying. Tumi beshi tension korcho. Worrying? I have no more worries, cried Beam, laying down her spectacles and slapping the tabletop with one hand. Shoshmata chule fele diye tabletop ke abar jore awaz kore bole, no worries at all. Amar kono worry nei, amar kono tension nei about Raja, insisted Tara. Raja na kore, oh, you want to talk about Raja again? Abar Raja bapare kotha bolte chao? Beam groaned disgustedly. She picked up her spectacles. I'm bored with Raja. Utterly bored. I mean, Raja is completely bored. He's too rich to be interesting anymore. Eto beshi oralo hoye geche je tar personality niye alochona korar ar kono proshnoi nei. He's too rich to be interesting. Interesting hobar jonno jotore dorkar tar theke beshi boro hoye geche. Too fat and too successful. Boddho beshi mota ebong boddho beshi successful. Rich, fat and successful people are boring. I'm not interested, Tara. Rich, fat এবং successful people are boring হয়, আমি তাদের নিয়ে interested নই, তারা। তারা threw herself forward on her arms, her hair in its young curls. Yes, at last she had achieved the curls she had prayed for as a little girl. ছোটবেলা যেরকম at a little girl হিসেবে যেরকম ভেবেছিল curly hair achieve করতে পারবে, এখন সে করেছে আমেরিকাতে গিয়ে artificial. What do you imagine such things about Raja? You haven't seen him. In how many years, Beam, tumi kot din dhore dekho ni, you live in the same country and never visit each other? I come from abroad every 3 years to see you, to see Baba and Raja. Ami 3 bochor antor antor baire theke ashi tomader dekhar jonno. Tomra ek deshe thako, eke oporke dekho na, cheno na. I know more about Raja's home and family than you do. Tumi kotora cheno tar theke Raja's family ke ami beshi cheni. Yes, I do know, Beam replied loudly. He is invited to weddings, engagement parties, anniversaries. They spread out carpets and cushions for him to recline on like a pasha, and he recites his poems. Ami jani kibhabe jibon katay. Bibhinno wedding, engagement, party thake, anniversary te invite kora hoy, carpet pata hoy, cushion pata hoy, she she cushion e recline kore, shone ebong poem recite kore. Jani kemon kore she jibon katay. So amra ei achi, you haven't read any of it in years. রাজার কবিতা বহু বছর পরও নি, তখন এ বলছে যে হাউ ক্যান ইট ওয়েন হি লিভস ইন দ্যাট স্টাইল,
লিভিং ইন ইজ ফাদার ইন লস হাউস, যতক্ষণ না পর্যন্ত তার ফাদার ইন লর এর প্রপার্টি বাড়ি সে ইউজ করবে, আমি তার কবিতা কেমন করে পড়তে পারি? Quite grown up now, the girls are fathering one baby after another. এবং একটার পর একটা বেবি সে জন্ম দিচ্ছে, রাজার পাঁচজন সন্তান রয়েছে আমি জানতে পারলাম। And they are quite grown up now, the girls are anyway, and the little boy is so spoiled, he is impossible. এবং বাচ্চা ছেলেটা এত দুরন্ত হয়েছে, we have never seen him been, তুমি কোনদিন দেখোনি তাদেরকে? I couldn't bear to, I can imagine it at all. After four daughters much lamented, at last the little boy, the little prince arrives. চারজন সন্তান হওয়ার পরে, মহিলা সন্তান হওয়ার পরে, পুরুষ সন্তানের জন্য the little prince, those who inherit the property, finally yellow. What a dumpling he must be, what a rice ball with all the feeding that goes on in the house. সে কতটা শিরদাঁড়াহীন যে কেবলমাত্র এই সম্পত্তিকে ইনহেরিট করার জন্য, একটা পুরুষকে আনার জন্য সে চারজন নারী জন্ম দিয়েছে এবং তাদেরকেও আলাদা করে সম্মান করে না, এবং এই পুরো বাড়ি জুড়ে মানে একটার পর একটা সন্তানের জন্ম দিয়ে ভারতবর্ষকে আরো বেশি করে পপুলেশন দিচ্ছে। বেনেজির খুবই টেস্টিং ইজ, হ্যাঁ এইখানে স্যার পুরুষতান্ত্রিকতার স্যার পরিচয় পাওয়া যাচ্ছে, এইখানে একটা পুরুষতান্ত্রিকতার অ্যাবসলিউট পরিচয় পাওয়া যাচ্ছে। এর আগেও বহু জায়গাতেই গেছে, এইখানেও অ্যাবসলিউটলি যাচ্ছে যে মানে মানে ফাইনালি কতক্ষণ না পর্যন্ত ছেলে আসছে বাড়িতে, ততক্ষণ অব্দি he will go on impregnating his wife. So what do you imagine they eat all day? Tara cried in distress. Tumi ki kore jano je tara bari theke ki khay? Bolche rice sara din dhore, nishchoi ami imagine korte pachi Benazir sara din dhore eating and cooking and tasting kore cholche. So have you forgotten, cried tara, I know they did visit me once, ekbar eschilo. Have you forgotten? তুমি কি বলে গেছো after their marriage, বিয়ের পরে, after their first baby was born. ফলে বলে গিয়েছিল রাজা যে আসবে ফিরে, কিন্তু আসেনি, প্রথম বেবি জন্মাবার পরে এসেছিল, তার আগে আর আসেনি। আমি দেখেছিলাম তাদেরকে, তুমি ভুলে গেছো? He brought me string of the pearls. Imagine, pearl আমার জন্য এনেছে, pearl মুক্ত মুক্ত, and told me how Hyderabad was known for them, and I just told him, but Raja, you know, I don't wear jewelry, jewelry pori na. He only loves his, he brought hi-fi set of for Baba, Babar jonno latest model er ekta set enechilo, music is set, and Baba just smiled and never touched it, kono din chhuini. He only loves his old HMB gramophone, purono HMB gramophone ta ki pochondo kore. He loves to wind it up and sit by it, watching and record and turn. Ota ki bajate bar bar pochondo kore. Phole then Raja sulked and sulked. Raja bolchilo tara would have worn the pearls, he said. Bolchilo tara porbe, and Bokul would have known what a fine hi-fi set that is. Bokuli bujbe koto ta fine hi-fi set seta ami to bujbo na. Phole ekta materialistic prithibir kotha bolche, যেখানে সবকিছুই মেটেরিয়ালিজম দ্বারা জাজ হয়, কতটা দামি সেট, কতটা ইম্পর্টেন্ট জুয়েলারি হিসেবে এনেছে, ইটসেট্রা ইটসেট্রা ইটসেট্রা। নো উই নো নাথিং, উই টু, আমি আর রাজা, আমি আর বাবা কিচ্ছু জানি না, জানার দরকার নেই। দে স্যাট ইন সাইলেন্স টুগেদার লিসেনিং টু দ্য স্টর্ম ব্লো আউটসাইড, বাইরের দিকে যে স্টর্ম অ্যাকচুয়ালি ভেতরের দিকে বইছে। এন্ড নাও দ্য বেবি ইজ টু বি ম্যারিড, বিং মিউজড, ড্রামিং হার ফিঙ্গার্স অন দ্য টেবিল, এবং সেই বেবি যে তাকে এনেছিল তার এখন বিয়ে, ময়না। I wonder if she is as plump as Benazir used to be. Benazir must be huge. She never liked to get up or move. If she could get someone to fetch and carry for her. ফলে যদি কাউকে একবার কোনো একটা কাজ করতে পারাতে পারতো, আমি জানি না যে বেনেজিরের মতো এতটাই সে ফিজিক্যালি হিউজ হয়েছে কি না, ময়নার কথা বলছে। ফলে এই যে বডি শেমিং, এই যে বেনেজিরের মোটা হয়ে যাওয়া বা বেনেজির কোনো কাজ কর্ম না করাটা, এটা প্রত্যেকটাই অ্যাগ্রেশনের এক্সপ্রেশন। তারা রাজার সরি বিনের মনের যে রাগ, এই ধনী পরিবারের প্রতি তার এক্সপ্রেশন। ফলে এই রিচ ফুড, হ্যাপি পিপল, তারা ভালো থাক, এটাই আর কি। হোয়াট থিংস এস রাজা মিস বি, হি হ্যাজ আ ওয়াইফ, আ চিলড্রেন, হিজ ওন হাউস, হিজ বিজনেস, হিজ হবি, হবি সবই তো রয়েছে। বিন রাজা তো কোনো কিছু মিস করি, তার ওয়াইফ রয়েছে, চিলড্রেন রয়েছে, বাট দ্যাটস জাস্ট ইট, বিন এক্সপ্লোরেড, এইটাই শেষ হবে। অল দ্যাট ননসেন্স, তোমরা এদেরকে ভাবো যে একটা মানুষ
বড় হবে, বিয়ে করবে, তার চিলড্রেন হবে, তার নিজের বাড়ি হবে, নিজের বিজনেস হবে, নিজের হবি হবে, এর বাইরে গিয়ে ভাবতে পারো না, এই যে নর্মালিটির বাইরে যেতে পারো না, আর বাকি জিনিসগুলোকে অ্যাবনর্মাল বলো, দ্যাটস ননসেন্স, দ্যাটস নট হোয়াট রাজা হ্যাড ওয়ান্টেড ফ্রম লাইফ। এটা কিন্তু রাজা জীবনের কাছে চাইনি। হি ডাজন্ট নিড আ হবি, হি নিডস আ ভোকেশন। তার হবি সে চাইনি। ওখানে আমি ধরো যাক ফর এক্সাম্পল, আমি খুব কবিতা ভালোবাসি, কবিতা লিখতে পছন্দ করি, আমি একজন বিজনেসম্যান হয়ে কবিতাটাকে হবি করলাম, সেটা কিন্তু রাজা চাইনি। হি নিডস ভোকেশন। ভোকেশন হচ্ছে তখন যখন তার হবিটাই তার প্রফেশন হয়ে গেছে। ধরা যাক কবি, একজন প্রফেশনাল পেশাদার কবি, একজন ঔপন্যাসিক, সুনীল গঙ্গোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায়, যেখানে তাদের প্রফেশনটাই, তাদের লেখাটাই তাদের প্রফেশন। সো হি নোজ হি হ্যাজ গিভেন হিজ আপ, জাস্ট গিভেন আপ ফর ইউজ টু হিজ ভোকেশন। তার যেটা ভোকেশন ছিল, তার যে প্যাশন ছিল, সেটা ছেড়ে দিয়ে ইট হ্যাজ বিকাম নাও আ লাফেবল লিটল হবি। সেটা হবিতে পরিণত হয়েছে আর কিছু না। সো আমরা এগিয়ে যাবো, এই একই কথা বারবার বলবে তারা যে বেনেজির কিভাবে ভেলভেট স্যুট তৈরি করেছে তার জন্য, একটা পার্সিয়ান মিনিয়েচারের প্রিন্স তৈরি করেছে ওই বাচ্চা ছেলেটাকে লাগে। বিন স্ল্যাপড দ্য টেবল টপ উইথ হার হ্যান্ড লাউডলি, সি সি সেড হোয়াট ডিড আই টেল ইউ, তোমাকে কি বলেছি। He may be a grown man, respectable citizen, father of a family, all that. হতে পারে সে খুব বড় লোক, হতে পারে father of a respectable family, but what is he still trying to do to be? Remember Hyder Ali Shaikh's white horse and how we would see him riding by while we played in the sand by the Jumna tire amra jokon sand e kheltam tokhon baire diye jokon Hyder Ali Shaikh's white horse ki chole tomar mone ache? That's what Raja was thinking of when he bought the white pony. Eta white pony Raja kineche ebong Hyder Ali Shaikh er moto hote cheyeche sara jibon she, এবং সেজন্যই সে সেই হোয়াইট পয়েন্টটা কিনেছে। সো প্রোবাবলি এনভিড হিম কাটিং সাচ আ ফাইন ফিগার অন দা হোয়াইট হর্স। সারা জীবন তাকে হিংসে করেছে এবং পরবর্তীকালে লেটার ইমপ্রেসিভ ওই সাপোজ এন্ড ওয়াজ এন্ড রাজা ইমপ্রেস, এবং শেষ জীবনে আর একটা হায়দার আলী সাহেবে পূর্ণত হয়েছে। হায়দার আলী সাহেব ওয়াজ হিজ আইডিয়াল ইন লাইফ অ্যান্ড ইটস দ্য আইডিয়াল হি ইজ স্টিল পার্সুইং পুয়োর রাজা, এবং সেই আইডিয়ালটা কি সে এখনো পার্সু করছে, সেটা কি আদর্শ করে এগিয়ে যাচ্ছে। To gratify his own boyhood desire, তার ছোটবেলাকার ইচ্ছাটাকে gratify করার জন্য। No, but he will be, when the pony throws back him, he howls and no longer wants to ride, and his father insists to get back on. It Riyaz এর কথা বলছে, little Riyaz, তাদের যে ছোট ছেলে, সেই রিয়াজকে যখন তোলে ঘোড়ার উপরে, তখন সে উঠতে চায় না, জোর করে তোলে, তখন ভীম বলছে যে হ্যাঁ, কারণ বারবার এই হায়দার আলীর যে ইনহেরিটেন্স, তার যে ট্র্যাডিশনটা, সেটা সে তার নিজের ছেলের মধ্যেও নিয়ে যেতে চায়। ফলে ছোটবেলাকার যে সেটাকে আইডিয়াল বলে মনে করেছে, একটা মেটেরিয়ালিস্টিক ডিজায়ার, একটা আইডিয়াল, সেটাকে সে শেষ করে ধরে নিয়েছে। তারা বলছে, ওয়েল হোয়েন ওয়ান গ্রোজ ওল্ড, ওয়ান ইজ সেড টু হ্যাভ অল কাইন্ডস অফ ফিয়ার্স, বিকাম ভেরি ভেরি অ্যাপ্রিহেন্সিভ। যখন কারোর বয়স হয়, বিভিন্নভাবে ভয় তাদের কাছে আসে। And then look down at the letter in her hands and read on details of the arrangements for Moina's wedding. Moina's বিয়ের যে arrangement পড়ছে, পড়লি বলা যায় যে একজন বড় লোকের মেয়ের বিয়ে হচ্ছে। The entire house was to be lighted, torches along the driveway. Sahenai বোঝানো, বসানো হবে, তোমরা জানো, যেখানে musicianরা music play করে। Player from the Benares to play at the wedding. The eyes carved into the swans on the table. Swan থাকবে যেন রাজহাঁসরা হেঁটে গেছে, এবং সেখানে আইস রাখা হবে। বাট ভীম ডিড নট মেক এনি রেসপন্স, ভীম কোনো কথার উত্তরই দিল না, কারণ এটা ভীমের কাছে কোনো আইডিয়াল লাইফ নয়। সো হোয়াই ডু ইউ পিল অরেঞ্জেস অ্যান্ড দেন লিভ দেম আনইটেন, তারা জিজ্ঞেস করলো, তুমি কেন বাইরে বেরোলো বারান্দাতে, তারা অরেঞ্জগুলোকে পিল করছিল, মানে ছিঁড়ছিল, ছিঁড়ে খুলছিল কিন্তু খাচ্ছিল না, ইটস দ্য ওয়েস্ট, এভাবে নষ্ট কেন করো তুমি। তারা স্টাটল পুট ডাউন দ্য লেটার বাট ডিড নট সে ইট ওয়াজ গোকুল হু হ্যাড লেফট দ্য অরেঞ্জ অন দ্য প্লেট, কিন্তু গোকুল যে নষ্ট করেছে সেটা বললো না। ইট ইজ হাফ রটন ভীম, সি সেড আই অনলি লেফট দ্য রটন বিটস, আমি কেবলমাত্র যেটা রটন হয়ে গেছে সেটা ফেলে দিয়েছিলাম। ইটস নট রটন ভীম রিটটেড, ইটস পারফেক্টলি অল রাইট, এটা কোনোভাবে পচে যায়নি। আই ডু হেট ওয়েস্ট, আমি ঘৃণা করি
ওয়েস্টেজ কে, আমি কোনো কিছুকে ইউজ না করে খাওয়াকে নষ্ট করা বিক্রি না করে। সো ফলে তারা এবং বীরের যে ক্যারেক্টার দে আর অ্যাবসলিউটলি পোলস অ্যাপার্ট, এবং বকুল তো অ্যাবসলিউটলি একটা অন্যদিকের মানুষ। সো রাজার সেলফিশনেসের কথা এখানে বলবে, সামথিং অ্যাবাউট রাজাস লেটার, তারাস কমেন্টস, দ্য ওয়ার্ল্ড অফ লাক্সারি অ্যান্ড এক্সট্রাভাগেন্স ক্রিয়েটেড বাই দেম, অ্যাপ্রুভড বাই অ্যাপ্রুভড বাই বোথ অফ দেম এক্সক্লুডিং হার্ট। এই যে এক্সট্রাভাগেন্স সেটা হয়তো তারাও সমর্থন করে, রাজাও সমর্থন করে, কিন্তু বিইং ফর না। সো আই মিন সি ইজ অনলি 5 ইয়ার্স ইয়াঙ্গার দ্যান আই অ্যাম অ্যান্ড শি থিংস আই অ্যাম ওল্ড। সে মনে মনে বলল যে তারা আমার থেকে 5 বছরের মতো ছোট এবং আমাকে ওল্ড বলে মনে করে। And she spies on me, আমাকে স্পাই করে। She is being spying, she is cruel, Tara and cold, and Raja selfish, too selfish. এতটাই স্বার্থান্বেষী যে আমার সম্পর্কে সে কোনো কেয়ারই করে না। And what about the letter he wrote me? Oh yes, he writes beautiful letters, Tara. Tara খুব সুন্দর সুন্দর চিঠি লেখে, all wedding, all gold, সোনা নিয়ে, রূপো নিয়ে, বিয়ে নিয়ে। But what about the letter he wrote me? আমায় কিছু বলেছিল। My letter has Tara forgotten it, এটাকে Tara ভুলে গেছে। In my desk, and I নিজেকে নিয়ে কথা বলছে। ভয়ঙ্কর রাগ, ভয়ঙ্কর রাগ। দীর্ঘদিনের ফ্যামিলির রাগ হওয়া স্বাভাবিক, এবং সেই রাগের এক্সপ্রেশন আমরা দেখতে পাচ্ছি ইন দ্য আইজ অফ দ্য বিম, এক্সেসিভ অ্যাঙ্গার। আমরা এই প্যারাগ্রাফে দেখতে পাবো যে এই বিমের যে এক্সেসিভ অ্যাঙ্গার তার এক্সপ্রেশন, এবং তারা অ্যাকচুয়ালি ফেল্ড অ্যাশেম যে তারাও বিভিন্নভাবে বিমের সামনে দাঁড়াতে পারেনি, বিমের পাশে এসে দাঁড়াতে পারেনি। গার্ডেনের ডিসক্রিপশন, তার ভেজিটেশনের ডিসক্রিপশন আবার চলছে, আমরা দেখবো যে এই নভেলের একটা বড় অংশ জুড়ে প্রকৃতির ডিসক্রিপশন কিন্তু বিভিন্নভাবেই চলছে এবং চলবে। সো আমরা এগিয়ে যাব। হোয়াট ডিড উই রিয়েলি সি, আমরা কি দেখেছিলাম ইভিনিং এ? She wandered around in the evening when the dark laid a comfortably protective blanket on her, and no one would make out too much in the dark or the dust as they sat idly. সন্ধ্যেবেলা তারা কি একটা দেখেছিল সেটা মনে করার চেষ্টা করছে, যখন ডার্কনেস পুরোপুরি ব্ল্যাঙ্কেটের মতো ঘিরে ফেলেছে তাদেরকে। What have you seen now that you had not known before? তুমি এমন কি দেখলে যেটা আগে কোনোদিন দেখোনি? বকুল জিজ্ঞেস করে, এটা বকুলের সঙ্গে কথা হচ্ছে। তারা, he was smoking a cigarette, it made her voice riper than ever, juice might run through the cracks sparkle. I only had noticed nothing before. আমি এমন কিছু দেখেছিলাম যেটা আগে দেখিনি, তারা said, thrown into the confusion by his measured tone. What else do children ever do? Gokul asked. He had been out all day, he had eaten, drunk well, he was in a mood to be indulgent this evening. সারা দিন ভালো করে সময় কাটিয়েছে, খাওয়া দাওয়া করেছে বকুল, এবং কারণ বকুল গিয়েছিল তার একজন চেনাজানা রিলেটিভের বাড়িতে, এবং তাদের এই কনভারসেশন কন্টিনিউ হচ্ছে। বকুল হাসছে নিজের মতো, বকুল গেভ অ্যান আনকমফোর্টেবল লাভ, দিন তো বকুলকে একেবারেই পছন্দ করে না। তারা নডেড সাইলেন্টলি, তাদের যে বোরিং কনভারসেশন চলছে এখানে খুব একটা ইম্পর্টেন্ট জায়গা নেই। এখানে মীরা মাসির যে ইগনিস ইনসিগনিফিকেন্স ইন হার ফ্যামিলি, তাদের যে ফাদার্স প্রি অকুপেশন, বাবা তাদেরকে নিয়ে একটা বড় সময় তাদেরকে নিয়ে কাটায়নি, এবং মীরা মাসি খুবই ইনসিগনিফিকেন্ট একটা ক্যারেক্টার হিসেবে ছিল, পরবর্তীকালে হয়ে যায়, এবং মানে বিশেষ করে তারাদের জীবনে, এবং বিমকে সেটা নিয়ে যে একা লড়াই করতে হয়েছিল তার কথা এখানে বিম বলছে। এবং এখানে একটা কথা আসবে, বিম এখনো খানিকটা ফরগিভ করতে পারেনি, তারা বলবে যে ও শো উড ইউ সি ক্রাইড ইফ ইউড সিন দ্যাট সোয়ার্ম দ্যাট অ্যাটাক বিম, দ্যাট হিউজ ব্ল্যাক সোয়ার্ম, যেটা আমরা অলরেডি পড়েছি, সোয়ার্ম অফ দ্য বিজ, তার স্মৃতি কিন্তু এখনো তারার মনের মধ্যে আছে। ও সেড বিম, সিইং দ্য লাস্ট হোয়াট তারা স, সি লাফড অ্যান্ড ফ্ল্যাপড হার ফ্যান অ্যারিলি, ইউ মিন ইন দ্য লোদি গার্ডেন, যে লোদি গার্ডেনে ঘটেছিল দ্যাট অফুল পিকনিক হোয়েন দ্য মিশ্র গার্লস ওয়্যার বিং লুকড ওভার বাই দোজ বয়েজ, সেই ছেলেগুলো যখন মিশ্র বয়েজ মিশ্র গার্লদেরকে প্রপোজ করছিল, অ্যান্ড উই ফেল সো অকওয়ার্ড, এবং আমি সত্যি খুব অকওয়ার্ড ফেল করি, অ্যান্ড আই র্যান অ্যাওয়ে মন তারা, তারা কিন্তু নিজেকে এখনো ফরগিভ করতে পারিনি, জাস্ট টার্নড অ্যান্ড ফ্লেড, আমি পালিয়ে গিয়েছিলাম।
হোয়াট এলস কুড ইউ ডু, তুমি আর কি করতে পারতে, লিন জিজ্ঞেস করলো। জেনুইনলি সারপ্রাইজ দ্যাট তারা ফাউন্ড ইট ইন এনি ম্যাটার ফর ডিবেট, তারা যে এখনো মনে রেখেছে, তারা মনে যে এখনো আছে যে সে ছেড়ে চলে গেছিল বিমকে, তাদের বিম অবা। সো দে উড হ্যাভ অ্যাটাক ইউ টু ইফ ইউ স্টেট, তোমাকেও অ্যাটাক করতে পারতো, বকুর এগ্রি করলো। ইউর ইউ র্যান ফর হেল্প, সে তার তুমি হেল্পের জন্য, আই সেন্ট ইউ টু ফেট ফর হেল্প, আমি তোমাকে তো পাঠিয়েছিলাম হেল্প নেওয়ার জন্য। কিন্তু এই যে ট্রমাটিক মেমোরি, সেটা কিন্তু বিম ভুলতে, সরি তারা কিন্তু ভুলতে পারেনি। ইউ স্টিল রিমেম্বার দ্যাট বিম আস্কড, আই হ্যাড নট কোয়াইট ফরগটন। তারা ওপেন দেয়ার মাউথ টু সে সামথিং মোর, আর কিছু বলতে চাইলো কিন্তু আর কিছু বললো না। ইটস ভেরি স্ট্রেঞ্জ মিটিং দেম অ্যাট ইন্টারভালস ফর সেভারাল ইয়ার্স, মানে এটা একটা মিশ্র সিস্টেমের কথা বলছে, বাট নাইদার বিম নর বকুল ওয়াজ ইন্টারেস্টেড, দে ওয়ার টকিং অ্যাবাউট দ্য মিশ্র ফ্যামিলি। তো এইভাবে মিশ্র ফ্যামিলিদের নিয়ে তাদের কথাবার্তা এবং তাদের সেই পুরনো যে স্মৃতি, যে স্মৃতি রোমন্থন তারা করছে, যেখানে ওই সোয়ার্ম অফ দ্য বিজ সেই কথাটা তারা বলছে, সেটা এখানে জুড়ে চলেছে। এবং তারা, সরি, জয়া এবং সরলা তাদের যে জীবন, তারা সেড এমফেটিক্যালি অলমোস্ট টিয়ারফুলি ফিলিং ফর দেম, বিকজ ইয়েস দে হ্যাভ অ্যাবান্ডন বাই দেয়ার হাজব্যান্ড, তার হাজব্যান্ডরা অ্যাবান্ডন করেছে। ইজন্ট ইট অড হাউ দে ওয়ার ম্যারিড টুগেদার অ্যান্ড অ্যাবান্ডন টুগেদার, একসঙ্গেই বিয়ে হয়েছে এবং অ্যাবান্ডনমেন্টও একসঙ্গে হয়েছে। এবং যে কনভার্সেশনটা আমরা সেকশন থ্রিতে পেয়েছি, যেখানে বিম ওয়াজ অ্যাকচুয়ালি প্রেডিক্টিং দ্যাট দিস ম্যারেজ ওন্ট লাস্ট, বিকজ তার এই মিশ্র সিস্টাররা নিজেদের স্কিলফুলনেসের দিকে জোর দিচ্ছে না, নিজেদেরকে এডুকেট করার দিকে জোর দিচ্ছে না, সেই তার যে প্রফেসি সেটা সত্যি বলে প্রমাণিত হবে, এবং সেটা এই সেকশন ফোরে আমরা পাচ্ছি। বোথ অফ দেয়ার হাজব্যান্ডস হ্যাজ অ্যাকচুয়ালি অ্যাবান্ডন্ড দেম, ইয়েস অ্যাবান্ডন্ড দেয়ার হাজব্যান্ডস, অ্যাবান্ডন্ড, আর দে অ্যাকচুয়ালি ডাইভোর্সড, আই থিঙ্ক দে আর, বাট ইটস নট আ ওয়ার্ড দ্যাটস ইউজ ইন দেয়ার ফ্যামিলি, ইউ নো, ইন দেয়ার কেস ইট ওয়াজ দ্য হাজব্যান্ডস হু আর টু মডার্ন, তাদের ক্ষেত্রে তাদের হাজব্যান্ডরা খুব মডার্ন ছিল, টু স্মার্ট, দে প্লেড গলফ অ্যান্ড দে ডান্সড অ্যান্ড গেভ ককটেল পার্টিস, ইমাজিন পুয়োর জয়া অ্যান্ড সরলা হু অনলি এভার ওয়ান্টেড টু নিড দেম সোয়েটার্স অ্যান্ড মেক দেম পিকলস, আচার তৈরি করতে চেয়েছিল এবং তাদের সোয়েটার তৈরি করতে চেয়েছিল। দে সুন কেম হোম টু পাপা অ্যান্ড মামা, দে ওয়ার সেন্ট হোম, বাড়িতে পাঠিয়ে দেওয়া হলো। ফর ইয়ার্স দে ইউজ টু টক অফ গোয়িং ব্যাক টু দ্যার হাজব্যান্ডস অ্যান্ড মেক আপ রিজনস ফর নট জয়নিং দেম হোয়ার দে ওয়্যার, এবং বিভিন্নভাবে কারণ দেখাতো কেন যাচ্ছে না, কিন্তু পরে দে আর বেসিক্যালি ডাইভোর্স। লিস্ট ইজ দ্য রাইট ওয়ার্ড, যত কম বলা যায় ততই ভালো। সেড বিম উইথ অ্যাসপার, আই থিঙ্ক দে হেট ইট রিয়েলি, দে হেট চিলড্রেন, দে হেট টিচিং, তারা চিলড্রেনদেরকে পড়ানোও পছন্দ করেনি, চিলড্রেনদেরকেও পছন্দ করে না, ডু দে, তারা বললো। হেট ওয়াজ আ ওয়ার্ড দ্যাট ওয়াজ অলওয়েজ শক্ট, আর ঘৃণা এমন একটা শব্দ যেটা তারাকে সবসময় ভয় পাওয়ায়। দেন দে শুডন্ট টিচ, কিন্তু জয়া এবং সরলা বাচ্চাদেরকে পড়ায় এবং নাচের এবং গানের ক্লাস করে, কিন্তু সেটাও যদি তারা ঠিক মতো করে না, সেটা এখানে বিম বলার চেষ্টা করছে। আমরা এগিয়ে যাব, ডক্টর বিশ্বাসের কথা আসবে এবং মীরামাসির কথাও উঠবে। সো ও বিম, ডু ইউ এভার সি ডক্টর, ডক্টর হোয়াট ওয়াজ ইস নেম, কি এর নাম ছিল ডক্টর, হোয়াট ডু ইউ মিন, শি আস্কড, কার কথা বলছো তুমি? তখন উইথ দ্য ডিসঅ্যাপ্রুভাল বিম বলবে ডক্টর বিশ্বাস, বিম টোল্ড হার ফ্ল্যাটলি, নো আই হ্যাভেন্ট সিন হিম সিন্স মীরামাসি ইজ ডাইড, মীরামাসির মৃত্যুর পরে তার সঙ্গে আমার দেখা হয়নি। দেন দে ওয়ার অল থ্রি সাইলেন্ট, তারপর তারা আবার চুপচাপ, অল থ্রি ওয়ার অ্যানয়েড, বকুল অ্যাট নট বিং লিসেন টু, তারা অ্যাট হার ওন অবটিউজনেস, অ্যান্ড বিম অ্যাট হ্যাভিং টু লিসেন টু হার, অ্যান্ড বকুল অ্যান্ড নট টু বি লেফট অ্যালোন, মানে প্রত্যেকেই বিভিন্নভাবে অ্যানয়েড, কারণ বকুল শুনছে না এইসব কথা, তারা ঘুরিয়ে প্রশ্ন করার চেষ্টা করছে, অপটিউজ করা মানে ঘুরিয়ে না দেখানোর চেষ্টা, আ বিট অপটিউজ, অ্যান্ড বিম অ্যাট হ্যাভিং টু লিসেন টু হার, বিম তাকে যে বারবার শুনতে হচ্ছে তারাকে, তার জন্য সে খুশি হয়। ফলে তারা তার এই কনভার্সেশন চালাবে, মাঝখানে মসকিউটো এসে ইন্টারাপ্ট করবে, মসকিউটোজ আর ইম্পসিবল, mosquitoes that might wear like the thoughts of the day, embodied in the monster form, invisible in the dark but present everywhere, the mosquito ei danober moto tar imagination ashbe, invisible, tadake dekha jacche na, ki dhoratar pore eshe bibhinno jaga theke akraman korche. Do you ever see doctor, what was his name, when he is when one is old, one has all kinds of fears and apprehensions,
তোমার কি মনে হচ্ছে ওই ডক্টর ডক্টর বারবার ওই ডক্টরের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে? ডক্টর বিশ্বাসের নামটা অলরেডি বিম বলে দিয়েছে, তা সত্ত্বেও কারণ ও মানে বারবার ভাবছে যে দিদির বয়স হচ্ছে, ওয়ান হোয়েন ওয়ান ইজ ওল্ড ওয়ান হ্যাজ অল কাইন্ডস অফ ফিয়ার্স, মাঝে মাঝে ভয় বিভিন্ন ধরনের ভয় অ্যাপ্রিহেনশন আসে, ফলে যদি কোনোভাবে ইফ মানে কোনোভাবে যদি তারার সরি বিমের একটা বিয়ে দেওয়া যায়, একটা ম্যারেজ সেরিমনি অ্যারেঞ্জ করা যায়, যদি কোনো পার্টনার পাওয়া যায়, কিন্তু বিম রেডিলি এবং কমপ্লিটলি রিজেক্ট করবে সেই প্রপোজাল, সে ব্যাপারে কোনো কথাই সে বলবে না। সো বিমের কাছে দে হ্যাড কাম লাইক মসকিউটোস, তারা মসকিউটোর মতো এসছে, তারা অ্যান্ড বকুল, বিহাইন্ড দেম দ্য মিস্ট্রাস, সামওয়্যার ইন দ্য ডিস্টেন্স রাজা অ্যান্ড বেনেজির, ওনলি টু টর্মেন্ট হার অ্যান্ড মসকিউটো লাইক সিপার ব্লাড, তার রক্ত খাওয়ার জন্য যেন দূরে খানিকটা তারা, বকুল, তারপরে রাজা এবং বেনেজির মিশ্ররা শুধুমাত্র তাকে টর্মেন্ট করার জন্য, টু সিফার ব্লাড, রক্তটাকে অল্প অল্প করে খাওয়ার জন্য। কিন্তু একবারের জন্য সে কিন্তু বাবা বা আন্ট মীরার নাম বললো না, আন্ট মীরা বা বাবা হয়তো আরো বেশি পরিমাণে তাকে টর্মেন্ট করেছে এই বাড়ির মধ্যে থেকে, তাদের নাম করলো না এই কারণেই, কারণ তারা তো কনস্ট্যান্টলি বিমের সঙ্গে থেকেছে, যারা চলে গেছে যারা এসকেপ করেছে এই রিয়েলিটি, তাদের প্রতি বিমের রাগ, তাদের প্রতি বিমের অ্যাগ্রেশন। আমরা মুভ করছি, অল দিজ ইয়ার্স শি হ্যাড ফেল্ট হারসেলফ টু বি সেন্টার, শি হ্যাড ওয়াচ দেম অল সার্কলিং ইন দ্য এয়ার, দেন রিটার্নিং, ল্যান্ডিং লাইক বার্ডস, ফোল্ডিং আপ দেয়ার উইংস অ্যান্ড লেটিং ডাউন দেয়ার লেগস টিল দে টাচ দ্য সলিড গ্রাউন্ড। এই যে পুরো কেন্দ্রবিন্দুতে বিম ছিল সারা জীবন, সারা জীবন বিম তাদেরকে দেখেছে আকাশ দিয়ে এয়ারের মতো করে এসে, মা তুমি এখানে বসতে পারো কোনো সুযোগ, সবকিছু আলোচনার কেন্দ্রবিন্দুতে বলে মনে করেছে, এবং she watched them all circling in the air and then returning, সবাই মানে এসছে পাখির মতো এবং এসে রিটার্ন করেছে আবার পাখির মতোই, তারা তাদেরকে উড়ে চলে গেছে, সলিড গ্রাউন্ড ল্যান্ড করেছে এবং তারপরে চলে গেছে। So the lawn, the rose walk, the guava trees, the baranda, Beam's domain, Beam's domain, the sound of the Baba's gramophone and the PGN, Baba's gramophone is shabdo, ebang pakhi der shabdo peyeche, summer days and nights, summer er din gulo ebang ratri gulo katiyeche ebang chole geche. For the pattern, ei asha ebang jawa khela Beam er kache notun kichu noy, choleche bar bar. Amra egocchi বাবা, হু হ্যাড গিভেন আ স্টার্ট হোয়েন শি বাউন্ডেড ইন হার হেয়ার স্ট্রিমিং উইথ সাচ ডিসিশন এন্ড ডিটারমিনেশন, স্ট্র্যাঙ্ক এগেন্স্ট দ্য পিলো অন ইজ বেড, সুইভেলড আপ অ্যাট সাম টু গ্রেট ব্লেজ অফ হিট হোয়াইল দ্য গ্রামোফোন ওয়েল্ড অন। বাবা মাঝে মাঝে যখন উঠে দাঁড়াবার চেষ্টা করে এই গরমে, গ্রামোফোন যেন তার কান্নাকাটি করে, ওয়েল করে, ওয়েল মানে টু ক্রাই। সো বিম পেস্ট আপ এন্ড ডাউন কুইকলি, তাড়াতাড়ি যায় বিম তলায়, অর Would you like me to go? Yes, I suppose I should. Sharma hates it. I embarrass him. He hates having to talk to me. So he doesn't. Shall I send Bokul? Ask Bokul. Bokul ki bollo je ami ki Bokul ke pathabo? Eta Beam jiggesh korbo. Eta probably kono ekta jaygate ei gramophone recording er jaygate ekta problem howar jonno hoyto Raja sorry hoyto Baba baire beriye geshe. Shei situation. So Baba's head whacked in agreement, and when she had stopped out of the room, continued to whack as if she could not stop. Bar bar matha nadacche, stop korche na. He forgot Beam, music unfurled itself. She jokon ekbar music er moddhe dhuke jay, ek dhoroner abnormal situation create hoy, she karur kotha shone na. So you see, she pounced on Tara next when she saw Bokul leaving the house, freshly redolent on shaving cream, lotions and colognes in his uncle's chauffeur driven car. Educhanda chauffeur, chauffeur noy, chauffeur, chauffeur mane driver, it's a French word. Porer din jokon sokal bela
আবার মুকুল রেডি হয়ে তার আঙ্কেলের শফার ড্রিভেন কারে করে যাচ্ছে, তখন তারা বলল মানে তারাও মানে বলল যে ফাউন্ড তারা ফোল্ডিং ক্লোথস এন্ড প্যাকিং দেম ইনটু স্যুটকেস, তারা ক্লোথটাকে স্যুটকেসের মধ্যে ঢোকাচ্ছে রাজার ডটারের ওয়েডিং এ যাওয়ার জন্য। বিমস সাডেন ইন্টারাপশন মেড আ ড্রপ আ ব্যাগ অফ দ্য শুজ ইনটু হার টোজ এন্ড স্টার্ট, হঠাৎ করে বিম বললে বলার ফলে একটা জুতোর বাক জুতোর মানে প্যাকেট তার হাত থেকে পড়ে গেল। দিস ইজ হোয়াট আই মিন, বিম ওয়াজ অলমোস্ট শাউটিং ওয়েভিং আ লেটার ইন হার ফেস, ইটস অল ভেরি ওয়েল ফর রাজা টু রাইট সেন্টিমেন্টাল লেটার্স অ্যান্ড সে হাউ হি কেয়ার্স অ্যান্ড হাউ হি উইল নেভার হাউ হি উইল এভার, বাট হু ইজ টু ডিল উইথ শর্মা, কিন্তু শর্মাদের সঙ্গে কে ডিল করবে, শর্মারা হচ্ছে ওই পাশের একজন প্রতিবেশী। হি রোট দিস লেটার আপন লেটার টু সে উই মাস্ট অ্যাটেন্ড অ্যান ইম্পর্টেন্ট মিটিং, সরি আমি ভুল বললাম, শর্মা ইজ বেসিক্যালি দ্য বোর্ড অফ দ্য ম্যানেজিং ডিরেক্টর, যা যে কোম্পানিতে স্টেক রয়েছে বাবার রাজার বিমের তারার সবার, যে কোম্পানি মিস্টার দাস ক্রিয়েট করে গেছে। সো এই মিটিংয়ে অ্যাটেন্ড করার জন্য চিঠি লিখেছিল শর্মারা, কিন্তু রাজা বলেছে যে মানে আমি তো অ্যাটেন্ড করতে পারবো না, খুব মানে আমি আমি খুবই কেয়ার করছি, এরকম একটা সেন্টিমেন্টাল লিখে লেটার লিখেছে। হি ওয়ান্টস টু ডিসকাস দেন হু ইজ টু গো ডাউন টু চাঁদনি চক, কে চাঁদনি চকে যাবে এবং কে কথা বলবে, দেন রাজা ইজ ইন দেয়ার এভার নেভার, কোনোদিনও ছিল না কোনোদিনও যায়নি, বাট ই হ্যাজেন্ট বিন হিয়ার ফর ইয়ার্স বিম, কিন্তু কোনোদিনও তো রাজা এখানে আসেই নি, তারা বলল হি ইজ বিন ইন হায়দ্রাবাদ অল ইন হিজ অ্যাডাল্ট লাইফ, তার পুরো অ্যাডাল্ট লাইফ 18 বছর বয়স থেকে পুরোটাই সে হায়দ্রাবাদে। শর্মা খুব ভালো করে সেটা জানে, হি মাস্ট বি ইউজ টু ডিলিং উইথ ইউ, এটা তোমাকেই চিঠিটা লিখেছে বেসিক্যালি, তুমি ডিল করে, হি মে বি বাট আই এম নট, আই ডোন্ট আন্ডারস্ট্যান্ড দ্য ইন্স্যুরেন্স বিজনেস, আমি ইন্স্যুরেন্স বিজনেস জানি না, ফাদার নেভার বদার টু টিচ মি, আমাকে বাবা কোনোদিন শেখায়নি, ফর অল ফাদার কেয়ার্ড আই কুড হ্যাভ এভার গ্রোন আপ ইলিটারেট অ্যান্ড কুকড ফর মাই লিভিং অ্যান্ড সোয়েফট, আমি ঝাঁট দেব আমি বাসন মাজব আমি রান্না করব, এটাই আমার বাবা চেয়েছে, আমি একজন গ্রোন আপ ইলিটারেটে পরিণত হব, বাট ফাদার নেভার হ্যাভ রিয়ালাইজড অ্যান্ড রাজা ডাজেন্ট রিয়ালাইজ, এবং রাজাও সেটা শিখিনি, সো আই হ্যাড টু টিচ হিস্ট্রি মাই সেলফ, যেমন ইতিহাস আমি শিখেছি, আমি তোর ইন্স্যুরেন্স বিজনেস শিখিনি, দ্যাট ডাজেন্ট প্রিপেয়ার ইউ ফর রানিং অ্যান ইন্স্যুরেন্স বিজনেস, সামটাইমস আই থিঙ্ক উই শুড জাস্ট সেল আওয়ার শেয়ার্স ইন ইট, সেল আউট টু শর্মা, শর্মাকে বিক্রি করে দেওয়া উচিত ছিল আমাদের, হোয়াট ডু ইউ থিঙ্ক? তারা স্যাট ডাউন অন দ্য এজ অফ দ্য বেড অ্যান্ড ফ্রাউন টু শো শি ওয়াজ কনসিডারিং দ্য ম্যাটার, অলদো শি ওয়াজ টু অ্যালার্ম বাই বিমস ওয়াইল্ড অ্যাপিয়ারেন্স অ্যান্ড ওয়াইল্ড স্পিচ টু থিঙ্ক, এই যে বিম ভয়ঙ্কর হয়ে গেছে রে, তারা খানিকটা ভয় পেয়েছে, হোয়াই নট স্পিক টু বকুল ফার্স্ট, আমরা আবার বকুলের সঙ্গে কথা বলিনি, লেট মি ডিসকাস ইট উইথ বকুল, হি মে বি এবল টু অ্যাডভাইস ইউ, সে হয়তো তোমাকে অ্যাডভাইস করবে, কিন্তু আসলে এই যে রাগটা হঠাৎ করে ইন্স্যুরেন্সের লেটারটা আসার যে রাগ, এটা কিন্তু ইটস অ্যান মিসপ্লেস অ্যাগ্রেশন, কার বিপক্ষে রাগ, রাগটা পুরোটাই রাজার এগেনস্টে, যে হঠাৎ করে তো জানি খুব ভালোভাবে যে রাজা কোনোদিনও এই বিজনেসে আসেনি, রাজা কোনোদিন এই বিজনেস তাকে হেল্প করেনি, কোনোদিন এই বিজনেসে ছিল না, কিন্তু হঠাৎ করে তার রাগটা তৈরি হলো, কারণ রাজা অন্যান্য সমস্ত ফ্যামিলির ওয়েডিংয়ে তাদেরকে ডাকছে, কিন্তু একবারের জন্য প্রয়োজন বোধ করছে না নিজের ফ্যামিলির বিজনেসটাকে অন্তত দায়িত্ব নেওয়ার, রাজা ইজ নো বিজনেসম্যান, কিন্তু একবারও সেই প্রচেষ্টা কোনোদিন রাজা করেনি। সো আমরা এগোবো, এবং এখানে বলা হচ্ছে যে হোয়াই মাস্ট আই অ্যাপিল টু বকুল টু রাজা ফর হেল্প, কেন আমি বকুলের কাছে রাজার কাছে হেল্পের জন্য চাইতে যাবো, হ্যাঁ হাউ মাই স্টুডেন্টস উড লাফ অ্যাট মি, আই এম অলওয়েজ ট্রাইং টু টিচ দেম ট্রেন দেম টু বি ডিফারেন্ট ফ্রম হোয়াট উই ওয়ার অ্যাট দেয়ার এজ, আমি তাদেরকে সবসময় অ্যাডভাইস করি যে আমি তাদের বয়সে এরকম ছিলাম, কতটা তার থেকে ডিফারেন্ট তোমরা হও, তুমি এ নিউ কাইন্ড অফ ওম্যান, নতুন নারী হও, নতুন ভাবে নিজেদেরকে তৈরি করো, অ্যান্ড ইফ দে নিউ হাউ ব্যাডলি হ্যান্ডিক্যাপড আই স্টিল অ্যাম, তুই তারা বোঝে যে আমি কতটা মেন্টালি হ্যান্ডিক্যাপ, লোকের সাহায্য নিচ্ছি, হাউ আই মাই সেলফ হ্যাভেন বিন এবল টু ম্যানেজ মাই ওন, দে উড লাভ উডেন দে উড ডিসপাইজ মি, আমি যা প্রেচ করি এবং যা পড়াই তার মধ্যে যে বিরাট পার্থক্য থেকে যাবে, তারা তো আমাকে ঘৃণা করবে। আমরা এগিয়ে যাব, এবং এখানে একটা জায়গাতে বলছে যে আমাদের তারা বলছে যে আই ডোন্ট সি ওয়াই বিম, আমি বুঝতে পারছি না, ডোন্ট সি ইট অ্যাজ আ ম্যানস বিজনেস অর ওম্যানস বিজনেস, আমি এটাকে ম্যান বা ওম্যানের বিজনেস হিসেবে দেখি না, ইটস আ ফ্যামিলি বিজনেস, এটা বিম বলছে। সো
এবং দ্য হোল ফ্যামিলি শুড বি কনসাল্টেড, রাজা অ্যান্ড বকুল অ্যান্ড এভরি ওয়ান বিফোর ডু ইউ এনিথিং, বিক্রি করার আগে রাজা বকুল সবাইকে বলতে হবে। অ্যান্ড উইল রাজা কাম, রাজা কি আসবে? সেড বিম বিটারলি ইন আ কোয়াইট আ টোন অ্যাজ হি সেটল ডাউন অন দ্য উইন্ডো সিট। ইফ ইউ আস্ক হিম টু আই থিঙ্ক হি উইল বি থ্রিল, তুমি যদি তাকে বলো আসতে সে কিন্তু আসবে। তারা উত্তর দিল, ও ইয়েস থ্রিল, হ্যাঁ প্রচন্ড, মানে প্রচন্ড খুশি হয়ে আসবে, উত্তেজিত হয়ে। হু উড বি থ্রিল টু রিটার্ন টু দিস দিস ডেড ওল্ড হাউস, কে মৃত শহরে মৃত বাড়িতে ফিরতে রাজি হবে? শি থক দ্য ওয়ার স্ক্রিন উইথ হার ফিস্ট সো দ্যাট দ্য ডাস্ট ফ্লিউ অ্যাওয়ে, ডাস্টকে উড়িয়ে দেওয়ার মতো করে সে স্ক্রিনটাকে আর কি, মানে স্ক্রিন মানে জানলার যে স্ক্রিন বলে সেটাকে জোরে বন্ধ করে দিল এবং বলল যে এটা কোনোদিনও হবে না। ফলে তার জীবনের কাহিনী মিদামাসি, যেখানে কবিল রাজা ইল টিউবারকিউলোসিসে সেই কথাটা বলছে, সে সবাই খালি এসকেপ করতে চায়। ওকে টিল ইট সিম দ্য হাউস ওয়াজ ইল, একটা সময় মনে হলো যেন বাড়িটাই রোগাক্রান্ত, ইলনেস পাসিং ফ্রম ওয়ান জেনারেশন টু দ্য আনাদার, একটা রোগ একটা জেনারেশন থেকে আরেকটা জেনারেশনের রোগ যেন যাচ্ছে। সো দ্যাট এনি ওয়ান হু লিভড ইন ইট ওয়াজ বাউন্ড টু বিকাম ইল, অ্যান্ড দ্য ওনলি থিং টু ডু ওয়াজ টু গেট অ্যাওয়ে ফ্রম ইট, এসকেপ, একটাই পথ ছিল এখান থেকে পালানো। অ্যান্ড শি শাটার্ড টু আ হল্ট, কোয়াইট পেল উইথ দ্য প্যাশন শি হ্যাড অ্যালাউড ইন টু আর ওয়ার্ডস অ্যান্ড অ্যাঘাস্ট অ্যাট ইট, সে বলে খানিকটা চুপ করে থাকল। সো নিজেদের মধ্যে কথা চলছে, বকুলকে নিয়ে কথা হলো, আন্ট মীরাকে নিয়ে কথা হলো, সেই পুরোনো দিনের বিভিন্ন কথা, আমরা এগিয়ে যাব। হ্যাঁ, সেই স্মৃতি যেখানে কাউ অ্যাকচুয়ালি ড্রাউন্ড অন দ্য বটম অফ দ্য ওয়েল, ডাউন এট দ্য বটম অফ দ্য ওয়েল গান অ্যান্ড ডিসঅ্যাপিয়ার্ড, সেই কাউ যেটা চলে গেল, এটা অনেকটা যে কাউটাকে এরা রেখেছিল প্রপার নিউট্রিশন অফ দ্য অফ দ্য দাস ফ্যামিলি, সেটা করার জন্য আন্ট মীরা এটাকে কি নিয়েছিল। হোয়াট ওয়েল আস তারা উইথ রাই লিভস, কি কি কোন ওয়েল এটা তুমি বলছো? The whale at the back, je kuwa ta pichon dike chilo, the whale, the cow drowning, being waved at the darkness outside the window. But shei je whale er moddhe jekhane guru chole geshlo, I always did feel that that I shall end up in that well myself one day. Ami ekdin oi whale e pore giye amar mrityu korbe. Oh Bhim, don't, Bhim laughed. She Bhim khane heshe uri dilo, she got her feet and made for the door, leaving Tara to wander in a panic. Ebong Tara she panic er moto pagoler moto boshe thakle. So আমরা দেখতে পাচ্ছি যে well is basically actually the symbol of the fear, well is basically the symbol of the reminiscence of the memory. বকুল হোয়াইট পাজামাতে ঘুরে বেড়াচ্ছে বারান্দাতে, এন্ড তার তো এই সমস্ত ওরি করার টাইম নেই, হায়দ্রাবাদের ফ্যামিলি রিইউনিয়নে করার জন্য he was going over all the arrangements he had made for the tour to India after the week long family reunion in Hyderabad was over. He was mentally checking all the bookings he had made. Shosto booking gulo korche shegulo sob sob dekhche je ticket gulo thikmoto kora hoyeche kina, the tickets he had bought. He felt vaguely uneasy somehow. He no longer trusted the Indian railway system or the Indian travel agency. Dekhe to gulo pochondo kore na bideshe giye pochondo, phole shegulo ke she check korche. Emon shomoy tara elo ebong she bollo je tara tarar shonge amra খানিকটা কনভার্সেশন দেখতে পাবো। বকুলের সিগার জ্বালিয়ে বসে আছে, শি মেড হোয়াট শি ওয়ান্টেড, সে যা চেয়েছিল তাই হয়েছে, এখানে অফকোর্স বলা হচ্ছে বিমের কথা, বিম চেয়েছিল যে বিয়ে না করতে, কন্যা কন্যা করেছে, ফ্যামিলিকে দেখেছে, ইয়েস তারা এগ্রিড কোয়াইট থ্রিলড, অ্যান্ড শি সিমড কন্টেন্টেড টু, ডিড শি, এবং সে কন্টেন্টেড, তাই না? কন্টেন্টেড হি আস্ক, কন্টেন্টেড ইনাফ হি আনসার, নো মোর অ্যান্ড নো লেস দ্যান মোস্ট অফ আস, হ্যাঁ হ্যাঁ আমাদের মতোই সে খুশি। Now Tara, Tara was not satisfied. Tara satisfied alone. She wanted the question, the problem of being solved and resolved tonight. A beamer problem ta ke she solve korte cheyeche bar bar. Ebong she to bolche je je kibhabe Tara bolar chesta korche Bokul ke. And now she is simply lost control. Ekhon kintu tar niyontron nei. She complained to Bokul, so angry and unhappy and upset. Shob shomoy upset thake. I hadn't noticed. Ami to notice korini. Perhaps another travel agency, not the small new one just started by his nephew,
on the wrong side of the Connaught Circus. সে তো ওই ট্রাভেল এজেন্সি কে নিয়ে ব্যস্ত, যে ট্রাভেল এজেন্সি টমাস কুক, বিরাট বড় ট্রাভেল এজেন্সি, অনেকেই টমাস কুকের থ্রু দিয়ে বিদেশে যায়, তো তাকে নিয়ে কিন্তু এখন ব্যস্ত। ফলে এই যে কথাগুলো তারা সেগুলো বিনের দিকে, সেগুলো বকুলের কানে আসছে না। বুঝছো, আর ইউ লিসেনিং, হ্যাভেন্ট ইউ, তুমি কি দেখো নি, হ্যাভেন্ট ইউ নোটিসড হাউ অ্যাংরি শি সিমস অল দ্য টাইম, হাউ শি স্ন্যাপস ইভেন এট দ্য বাবা অ্যান্ড ওয়াকস অ্যাবাউট দ্য হাউস অল ডে ডুইং নাথিং, কিছু না করে বাড়িতে চেঁচামেচি করে ঘুরে বেড়ায়। হোয়াট ইজ ম্যাটার উইথ হার, কি হয়েছে? রিয়েলাইজিং তারা হ্যাড টু টক, যে তারা তারাকে তার সঙ্গে কথা বলতে হবে। ইজ ইট দ্য বিজনেস উইথ দ্য শর্মা ইউ টোল্ড মি অ্যাবাউট? শিওরলি ইট ক্যান বি, শি হ্যাজ বিন ডিলিং উইথ হিম ফর ইয়ার্স, সে তো শর্মার বিজনেসের সঙ্গে দীর্ঘদিন ধরে তাদেরকে ডিল করছে। বলে এখন কি সমস্যা? ইট ক্যান বি দ্যাট দেন তারা এগ্রি বলল, হ্যাঁ সেটা নয়, সমস্যা তো গভীর, হয়তো মেন্টাল সাইকোলজিক্যাল প্রবলেম, হয়তো কোনো কোয়ারেল হয়েছে। হোয়াই হ্যাভেন্ট দে মেড আপ দ্যাট কোয়ারেল ইয়েট? রাজার কথা বলছে, রাজার সঙ্গে বিমের কোয়ারেলটা এখনো তারা মেড আপ করেনি কেন? বকুল আসছি না, বোর্ড ভয়েস, বকুল বোর্ড হয়ে, আই ক্যান্ট ইভেন রিমেম্বার হোয়াট ইট ওয়াজ অ্যাবাউট, আমি তো মনেই পড়ছে না কি নিয়ে তর্কটা ছিল। ফলে বকুল আমরা দেখতে পাচ্ছি ইজ আ ক্যারেক্টার হু ইজ নট দ্যাট ডিপ, শ্যালো ক্যারেক্টার, সে নিজেকে নিয়ে ব্যস্ত, কে কি করবে না করবে তাই নিয়ে সে ব্যস্ত নয়। তারা বকুলের সঙ্গে এই কনভারসেশনটা চালিয়ে যাবে এবং বিম এবং রাজাকে কি করতে হবে তাই নিয়ে বলবে, ইত্যাদি ইত্যাদি। আজকে আমরা এখানে শেষ করলাম, পেজ নাম্বার 161 থেকে পরের দিন পড়বো। আজকে আমরা 25 পাতা মতো পড়লাম, আর বাকি আছে 25 পাতা, পরের দিন 23 পাতা মতো, 61 থেকে 84 আর বাকি থাকলো, 184তে শেষ হবে মোটামুটি, 183। ফলে আর 21 পাতা মতো বাকি থাকলো, আমরা পরের দিনকে সেটা শেষ করব। সো আজকের এই যে অংশটা ইজ ভেরি ইম্পর্ট্যান্ট, কারণ এখানে আমরা অনেক ডেভেলপমেন্ট দেখলাম, ডেভেলপমেন্ট অফ দ্য টু দাস ব্রাদার, দুজন দাস ব্রাদারের ডেভেলপমেন্ট আমরা দেখলাম, তাদের বড় হয়ে ওঠার কাহিনী দেখলাম, দাস ব্রাদার না, দাস সিস্টার, এবং তারা অ্যান্ড বিমলা, এবং এটাও দেখলাম যে কীভাবে একটা মেন্টাল ডিস্টেন্স ক্রিয়েট হয়েছে তাদের মধ্যে, এবং এবং কীভাবে রাজা এই বাড়ি ছেড়ে চলে গেছে তার ডিসক্রিপশন আজকের লেকচারে আমরা মোটামুটি পেলাম। আমরা সেকশন 3 শেষ করে সেকশন 4 এর একটা অংশ পড়ে ফেলেছি, আর 20 পাতা বাকি আছে। কালকে আমি ক্লাস নিচ্ছি না, কারণ কালকে ঈদ উৎসব রয়েছে। সবাইকে আমার বেস্ট উইশেস, খুব ভালো করে এনজয় করো সবাই, এবং 15 তারিখে শনিবার দিনকে আমি এটা শেষ করবো, ঠিক আছে? এনি কোয়েশ্চেন্স, কারো কোনো প্রশ্ন থাকলে তোমরা বলতে পারো, ইফ ইউ হ্যাভ এনি কোয়েশ্চেন্স। আচ্ছা বেশ, কারো কিছু প্রশ্ন নেই, আমি রেকর্ডিং অফ করছি।